ahead by overcoming the situation with increasing by increasing our immunity and the process of learning how to be well-being. On behalf of Kashipur College, on behalf of Kashipur Michael Madhusudan Mahavidyalaya and on behalf of the Department of Physical Education, we welcome all the three resource persons and all the distinguished participants in this webinar. On behalf of the principal also, I also welcome all of you, sir. May I now request our principal, Dr. Vivasanti Mondal, to officially inaugurate the webinar. Principal, sir. नमस्कार सबके स्वागतम हार्टी कॉन्ग्रेचुलेशन वार्म वेलकम Thank you, sir. Thank you for inaugurating this webinar. Now we are moving towards our discussion on the topic wellness in present pandemic situation. On behalf of the Department of Physical Education, I now request Dr. S. Narayan Murthy to kindly deliver your lecture, sir. Murthy, sir. Yes, sir. Yes, yes. Good morning and welcome, sir. Please start your discussion. The floor is yours, sir. Good morning, everybody. Good morning. Yes, sir. आज का जो टॉपिक है कैन आई स्पीक इन हिंदी ना यू ऑल आर अलाउड इन हिंदी यस सर यस सर आज का जो सिचुएशन है जिस प्रकार से अभी बोला गया कि वेलनेस इन पेंडेमिक सिचुएशन प्रेजेंट पेंडेमिक सिचुएशन तो सुस्वास्थ्य वेलनेस को हम लोग हिंदी में सुस्वास्थ्य कहते हैं जिस जैसे कि बहुत अच्छा स्वास्थ्य रहना चाहिए इस जो डरावना हम लोग जिसको डरावना बोलते हैं ये डरावना सिचुएशन नहीं है हम लोगों ने इसको एक पॉजिटिव लेना चाहिए तो ये इस बारे में मैं आपसे बात करूंगा सबसे पहले प्रिंसिपल सर आपका धन्यवाद जगदानंदपति सर फिजिकल एजुकेशन डिपार्टमेंट और जो हमारे एंकर हैं इनका सभी का धन्यवाद जिन्होंने हमको यहाँ पर बुलाया और बोलने का मौका दिया अब मैं अपने इस टॉपिक को शुरू करता हूँ तो मैंने कुछ पीपीटी भी बनाया हुआ है तो आपको इसके द्वारा भी मैं आपको बताता हूँ कि कैसे हम लोग इससे सावधान रहना चाहिए हम लोग को क्या क्या चीज का देखभाल करना चाहिए तो ये मैं आपको बताता हूँ जस्ट वन मिनट सर अटैच जी अटैच क्या कर रहा
सॉरी सर, थोड़ा अटैच कर रहे हैं, एक मिनट सर। ओके सर, प्लीज गो टू प्रेजेंट नाउ एंड शेयर योर स्क्रीन एंड व्हाट यू वांट, प्लीज क्लिक ऑन दैट। यस यस यस। इसको इसको ओपन करो ना। इसमें स्क्रीन नहीं अवेलेबल कुछ नहीं है। इसमें स्क्रीन नहीं अवेलेबल। पूछो तो पूछो। मेरा स्क्रीन दिख रहा है सर? मेरा स्क्रीन दिख रहा है आपको? अभी अभी तक नहीं सर। सर पीपीटी दिख रहा है मेरा? नहीं सर। नहीं दिख रहा? जी नहीं, अभी नहीं। अभी तो अटैच हुआ था ना? सर पीपीटी पहले ओपन कीजिए और मिनिमाइज करके रखिए। हाँ सर। हाँ हाँ। फिर प्रेजेंट नाउ स्क्रीन में जाइए और शेयर योर स्क्रीन एंड देन पीपीटी ओपन कीजिए। थोड़ा कनेक्ट नहीं हो रहा है। एक सर अवेलेबल है क्या? दिख रहा है क्या सर? हेलो? नहीं सर, अभी अभी नहीं दिख रहा। नो सर, इट नॉट कमिंग। नॉट कमिंग ना? सॉरी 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 सर, अटैच नहीं हो रहा है। प्रेजेंट नाउ के बाद एंटर एंटर स्क्रीन कीजिए। हाँ हाँ। शेयर स्क्रीन, फिर एंटर स्क्रीन और वहाँ क्लिक कीजिए उसके ऊपर एक बार, फिर अलाउ आ जाएगा नीचे। नीचे अलाउ कीजिए, फिर अपना पीपीटी पे क्लिक कर दीजिए, ओपन हो जाएगा। লক্ষণপুরের রাস্তা একটা স্বপন বাবুদের ওইখানটা হয়ে আছে। একদম ভুলে দিও না,
हेलो सर। यस सर। सर कॉपी नहीं हो रहा है सर, ये थोड़ा सा नेक्स्ट ये करेंगे क्या सर हमारा? ओके ओके एक मिनट बात कर लेते हैं। हाँ नेक्स्ट स्पीकर यदि स्टार्ट और रेडी होंगे तो सर मैं तब तक थोड़ा सा। ओके सर। सौमित्र सर হ্যাঁ স্যার হ্যালো স্যার মূর্তি স্যারের একটু প্রবলেম হচ্ছে প্রেজেন্টেশনে। হ্যাঁ হ্যাঁ বলুন স্যার, আপনি একটু শুরু করতে পারবেন প্রথমে? আচ্ছা আমি না পিপিটি পুরো মূর্তি স্যারের পিপিটিটা একটু ডিস্টার্ব হচ্ছে। না না আমি অলরেডি পিপিটিটা আপনাদেরকে দিয়ে দিয়েছি। হ্যাঁ স্যার তাহলে ওখান থেকে কি করতে পারবেন? হ্যাঁ আমি পিপিটিটা দিয়ে দিয়েছি, তাহলে এখন আমি শুরু করে দিচ্ছি। হ্যালো ম্যাম। আচ্ছা জগদানন্দ জগদানন্দ হ্যাঁ স্যার আপনার মেলে দিয়া আছে এই হোয়াটসঅ্যাপে তোমার আছে। আচ্ছা বলছি তুমি ওই মূর্তি স্যার একটু রেডি করছেন পিপিটিটা, আর সৌমিত্র স্যার এখন শুরু করবেন, আমি ওটা দেখে নিচ্ছি। ততক্ষণ তুমি একটুখানি ওই সবাইকে একটুখানি কিছু বলো আজকের বিষয়টা নিয়ে। হ্যাঁ আমি তারপর রেডি করে তোমায় জানাচ্ছি। হ্যাঁ আজকে যে বিষয় নিয়ে আমরা করছি সেটা নিয়ে একটুখানি কিছুক্ষণ বলো। আচ্ছা স্যার ঠিক আছে। কাশীপুর মাইকেল মদন বিদ্যালয়ের পরিচালনায় ন্যাশনাল ওয়েবিনার অয়েলনেস ইন প্রেজেন্ট প্যান্ডামিক সিচুয়েশন, এই প্রোগ্রামের জন্য আমরা কাজ শুরু করেছি। আজ 15-20 দিন যাবৎ এটা ধরে কাজ চালানো হচ্ছে। এই করোনা মহামারী আবহে আমরা কিভাবে সুস্থ থাকব এবং স্বাভাবিক ভাবে কাজকর্ম চালিয়ে যাব সেই প্রসঙ্গে ডক্টর সোমাল্য স্যারের সাথে দীর্ঘদিন আলোচনা করে আমরা ছাত্রছাত্রী এবং সকল স্তরের মানুষের জন্য যেন এটা কাজে লাগে, আমাদের এই ওয়েবিনার থেকে কিছু শিক্ষা অর্জন করা যায়, তার জন্য আমরা আলোচনা করে এবং ছাত্রদের কথা এবং সিলেবাসে সেমিস্টারে আমাদের থার্ড সেমিস্টারে ফিটনেস এন্ড ওয়েলনেস এবং ফিফথ সেমিস্টারে হেলথ এডুকেশনের পড়া আছে, এই সব দিক থেকে একটা ওয়েবিনারে সকল স্তরের ছাত্রছাত্রী এবং সকল স্তরের মানুষের যেন কাজে লাগে তার জন্য এই বিষয়টা আমরা নাম দেওয়া হয়েছে বর্তমান মহামারী আবহে সুস্থতা। তো একটু টেকনিক্যাল প্রবলেম চলছে যার জন্য স্যারের প্রেজেন্টেশনে একটু সময় লাগছে, সেই ফাঁকে আমি এই কথাই বলছি যে আমাদের ভাঙে পড়লে চলবে না, এই অবস্থা থেকে বার হতেই হবে, আর এই অবস্থাও বেশি দিন চলবে না, খুব তাড়াতাড়ি আমরা এটা থেকে মুক্তি পাব এবং স্বাভাবিক জনজীবনে ফিরে যাব। আর আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার বারবার বলেছেন যে এই রকম প্রোগ্রাম করে স্টুডেন্টদের যেন অ্যাট্রাকশন নষ্ট না হয়, তাদেরকে সবভাবে হেল্প করার জন্য অনলাইন সিস্টেমে যেন ক্লাস চালানো হয় এবং ওদের ভবিষ্যতের কথা মাথায় রেখে যেন পড়াশোনাতে কোনো বিঘ্ন না ঘটে সেটা সবসময় চালিয়ে যেতে, এবং স্যার সবসময় আমাদের সাথে আছেন,
এবং প্রত্যেকটি স্টুডেন্টের সাথেও আছেন, আর কলেজের সবসময় যাতে উন্নতি হয় স্যার সবসময় সেই জিনিসটাতে আমাদের প্রচুর সাহায্য করে। প্রত্যেক পার্টিসিপেশনকে অনুরোধ রাখছি যেন একটু টেকনিক্যাল প্রবলেম চলছে, এটা ঠিক হলে আমাদের বিষয় এবং যা আলোচনা হবে এ খুব ভালো জিনিস রাখা আছে, একটু সময় অপেক্ষা করতে হবে কিন্তু কেউ বাইরে বেরিয়ে যাবেন না, আমরা এটাকে সাফল্যমণ্ডিত করবই। আর আর বাকি সবাইকে একটু মিউট করতে হবে। শ্যামবাবু, শ্যামবাবু আপনার ফোনগুলো মিউট করুন একটুখানি। বাকি সমস্ত পার্টিসিপেন্টদের রিকোয়েস্ট করা হচ্ছে তারা একটু মিউট করুন, আমরা এক্ষুনি সৌমিত্র স্যারের শুরু করব, তারপরে আমাদের মূর্তি স্যার বলবেন। বরবাবু আপনি একটু মিউট করুন। হ্যালো মূর্তি স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ यस सर। यस सर। हां चलो चलो करो। ইয়ার পিপিটি ইজ রেডি স্যার। হ্যাঁ यस सर। আর ইউ রেডি অর ইউ গো টু দা নেক্সট স্পিকার? यस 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 আই এম রেডি স্যার। ওকে ওকে দেন স্যার কন্টিনিউ স্যার। हां यस सर। सर अलाउ नहीं हो रहा है सर, बंद करने बोलिए सर उधर से। एक सर अलाउ नहीं हो रहा है सर। ओके से देखते हैं। सब बंद किया ना, तुम अलाउ करो ना। तुम बोलो तो सर। इट्स नॉट गेटिंग अलाउड सर। सर इट्स नॉट गेटिंग अलाउड सर। एक मिनट, सौमित्र साहब का प्रेजेंटेशन स्टार्ट हो गया ना, उसके एक मिनट उसको मिनिमाइज कर रहे हैं फिर आपको दे रहे हैं। ओके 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 ओके। মূর্তি স্যার নাও ইউ ক্যান স্টার্ট। মূর্তি স্যার ক্যান ইউ হিয়ার মি? মূর্তি
Murthy sir. Can you hear me, sir? Ah, yes, sir. Okay, now you can present. Ah, yes. Okay. Attach you again. Hmm? You are granted permission in order to screen share. Sir, it's not permitting. Sir, it's not permitting, sir, to share the screen. दशरथ मैं तो इस प्रेजेंटिंग मोबाइल से भी किया आपने हेलो कर दिया क्या है नहीं आ रहा है फिर भी लोग डिसमिस कर दे रहे बार बार इसलिए सर वो डिसमिस कर रहे हैं बार बार कुछ टेक्निकल प्रॉब्लम हो रहा है तो सर एक काम कीजिए आप पीपीटी नहीं दिखाएंगे तो आप ऐसे खुद बोल सकते हैं हाँ बोल सकते हैं तो अगर प्रॉब्लम हो गया था नहीं क्योंकि कैसा है सर वो डिसमिस कर रहे हैं बार बार वो अच्छा अच्छा फिर कोशिश करते हैं हमारे तरफ से रेडी है सर अलाउ कर नहीं कर रहा है क्या वहाँ नहीं नहीं अलाउ नहीं कर रहा है सर करें इसे को सर आपका वीडियो ऑफ कर दीजिए आपका वीडियो अप कर दीजिए फिर पीपीटी चालू कीजिए ओके ओके अच्छा ऐसे हम इसको देख के बोल देते हैं हाँ हेलो सर हाँ आपका पीपीटी मिनिमाइज किया हुआ ना यस यस पीपीटी से मैं बोल रहा हूँ सर सर स्टार्ट करता हूँ सर मैं ओके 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 सर तो अभी के जो पेंडेमिक सिचुएशन है इसमें सॉरी थोड़ा सा टेक्निकल प्रॉब्लम था तो फर्स्ट टाइम ऐसा हुआ इसके पहले भी मैंने बहुत सारे किए लेकिन ऐसा कभी प्रॉब्लम नहीं हुआ फर्स्ट टाइम हुआ आप लोगों का समय गया उसके लिए सॉरी तो अभी मैं जो पेंडेमिक सिचुएशन है इसमें हम लोगों ने क्या क्या करना चाहिए कैसे हम लोगों ने आगे बढ़ना चाहिए कैसा है इस सिचुएशन को बहुत सारे लोग कैसे सोचते हैं कि अरे ये तो बहुत पेंडेमिक है बहुत इसमें डर लगता है ऐसा होता है ऐसा कुछ भी नहीं है एक हम यदि इसको पॉजिटिव लेते हैं इस कोविड का जो ये जो सिचुएशन है पेंडेमिक सिचुएशन है इसको हम यदि पॉजिटिवली लेंगे ना तो कुछ न्यू चीज सीखने को मिलेगा क्योंकि मैं भी एक कॉलेज में प्रिंसिपल हूँ तो प्रिंसिपल होने के नाते मैंने देखा कि बंद हो गया तो क्या करेंगे घर में बैठकर तो मैंने इसमें बहुत सारा चीज न्यू चीज सीखा तो वैसे आप लोग भी इसमें नया कुछ सीख सकते हैं वैसे इस सिचुएशन में जो मेन सिक्स पॉइंट्स है इसके ऊपर हमको ध्यान देना बहुत जरूरी है सबसे पहला है फिजिकल हेल्थ दूसरा है मेंटल हेल्थ तीसरा रूटीन एंड COVID-19 नेक्स्ट है सोशल सपोर्ट एंड COVID-19 और लास्ट है स्ट्रेस
अफेक्ट्स योर हेल्थ, और उसके बाद में उसके ऊपर जो हम लोगों को सुधार करना चाहिए उसके लिए स्ट्रेस रिडक्शन टिप्स जो कोविड 19 में है उसके बारे में भी मैं आपको बताऊंगा। सबसे पहले फिजिकल हेल्थ, हम लोग सभी लोग कोच हैं, हम लोग प्लेयर्स हैं, क्योंकि ये फिजिकल का ही है तो हम लोग प्लेयर्स हैं, हम लोग को सबसे पहले ये ध्यान देना है कि ये जो पेंडेमिक सिचुएशन है इसमें हम लोग को कैसे फिजिकल फिटनेस बना के रखना है, क्योंकि अपना इम्यूनिटी यदि बढ़ाना है तो हम लोग को ये इसको लेकर चलना ही पड़ेगा। तो जैसे सवेरे उठ के हम लोगों को क्या करना चाहिए, पूरा एक रूटीन बना लेना चाहिए, उस रूटीन के अनुसार ही हम लोग को हर सिचुएशन को हैंडल करना पड़ेगा। जैसे सवेरे हम 5 बजे उठते थे तो अभी ठीक है 5 बजे नहीं उठेंगे, हम 6 बजे उठेंगे, 1 घंटा लेट उठेंगे, 1 घंटा लेट उठकर हम घर में बहुत सारे फिजिकल एक्टिविटी कर सकते हैं, जैसे हम लोग योगा कर सकते हैं, या फिर हम घर में ही यदि आपका डबल स्टोरी है तो हम लोग स्टेयर के ऊपर हम लोग चल सकते हैं, वॉकिंग कर सकते हैं, या फिर हम टेरिस पर जाकर वॉक कर सकते हैं, टेरिस पे जाकर हमको योगा करना चाहिए। तो इन सब चीजों को ध्यान में रखकर हम लोगों को ये फिजिकल फिटनेस को बनाना, जिससे क्या होता है हमारा जो इम्यूनिटी सिस्टम है वो बहुत ज्यादा बढ़ जाता है। सर आवाज आ रही है ना हमारी? हेलो, यस सर। हाँ यस, नेक्स्ट फिजिकल हेल्थ में ही हमको जैसे ईट एंड कुक वेल, क्या होता है मैं आपसे जैसे इसके जैसे नहीं, मैं बिल्कुल फ्रेंडली आपको बोलता हूँ, जैसे हम लोग खाना खाते हैं या फिर हम बहुत अच्छा खाना बनाते हैं तो हमको नहीं आता था खाना बनाना, लेकिन इस सिचुएशन में मैंने अपने मिसेस का साथ दिया, उसके साथ में वो कैसा खाना बनाती है उसमें कुछ हम लोग नेक्स्ट कुछ बना सकते हैं क्या, डेली दाल चावल सब्जी रोटी हम लोग डेली खाते हैं तो हम जाकर उसके पास में अरे ऐसा करते हैं चलो आज कुछ अच्छा बना लेते हैं, कुछ अलग बनाते हैं, उतने ही चीज में उतने ही खर्चा में जितना हमको डेली दाल चावल सब्जी रोटी को लगता था उतने ही खर्चे में उसी चीज से हम कुछ और बना लेते हैं, ऐसा करके हम उसके साथ में अपना टाइम स्पेयर करते हैं उसके साथ में। उस वैसे ही अपने बच्चों को भी इसमें हम इन्वॉल्व कर लेते हैं कि चलो तुम भी आ जाओ साथ में, थोड़ा ये प्याज काट के दो, थोड़ा ये करके दो, तो ये कुछ नया सीखना हो जाता है क्योंकि हमने इसको पॉजिटिव ले लिया है। ठीक है, ऐसे हमको मूव योर बॉडी, थोड़ा सा 10-15 मिनट्स का हम लोग थोड़ा मूवमेंट करेंगे, थोड़ा किचन से लेकर अपने बेडरूम तक, बेडरूम से ड्राइंग रूम तक, ड्राइंग रूम से गार्डन तक, ऐसा करके थोड़ा सा मूव करते हुए हम लोग कुछ अच्छा खाना बनाते हैं और साथ में बैठकर हम लोग खाते हैं, ये हो गया हमारा इसको पॉजिटिवली लेना। दूसरा नेक्स्ट चीज इसमें हमको सबसे ज्यादा ध्यान क्या रखना है कि हमको कम से कम 7-8 घंटे तक सोना बहुत जरूरी है ऐसे सिचुएशन में। अब कई लोग ये बोलते हैं कि जब हमारा कुछ फिजिकल एक्सरसाइज हुआ ही नहीं है तो हम 7-8 घंटा कैसे सोएंगे, तो इसके लिए बहुत अच्छा चीज ये है कि हम लोगों को पढ़ना चाहिए, बुक्स रीडिंग करनी चाहिए, है ना, कुछ न्यू लिखना चाहिए, इससे हम लोग अपने मेंटल जो ये है उसको हम थोड़ा सा एक्सरसाइज देंगे, थकान देंगे। आपको शायद पता होगा फिजिकल थकान से ज्यादा ना मेंटल थकान से ज्यादा नींद आता है, बहुत जल्दी नींद आता है, तो इन चीजों को हम लोगों को ध्यान रखना है कि कुछ मेंटल स्ट्रेस नहीं लेकर मेंटली हम लोगों को हैप्पीली उसको लेना है और हमको आगे की तरफ बढ़ना है। वैसे ही ट्राई टू कीप बिजी, कोशिश करो कि हमेशा हम बिजी रहें। एक तो 7-24 आवर्स में यदि 7-8 आवर्स हम स्लीप करते हैं, सोते हैं, तो उसके बाद का जो समय बचता है उसमें हमारे बहुत सारे फिजिकल एक्टिविटी हो जाते हैं, हम खाना बना लेते हैं किचन में जाकर, हम बुक्स पढ़ लेते हैं, तो ये सब चीजों को एक चैलेंज सोचकर हम लोग लेना है और आगे की तरफ हमको बढ़ना चाहिए। वैसे ही स्टे फिजिकली एक्टिव, हम लोग को फिजिकली एक्टिव रहना है। जैसे इस लॉकडाउन में मोदी जी ने लॉकडाउन लगा दिया, कोई भी गवर्नमेंट ने लॉकडाउन लगा दिया, तो हम लोग क्या करेंगे, कैसा करेंगे, तो ये सब चीज सोचने की बजाय हम लोगों को उसको कुछ और ये कर लेना, क्योंकि देखिए जब हम जॉब करते हैं, हम पढ़ते हैं या फिर कुछ भी करते हैं तो हमको समय नहीं मिलता है,
हम ये सोचते हैं कि अरे कब हमको फुर्सत मिलेगा, संडे कब आएगा और हम ये काम करेंगे वो काम करेंगे। लेकिन इस सिचुएशन में जब हमको लॉकडाउन लगा है, इस सिचुएशन में जब हमको कुछ करने को नहीं, बाहर जाने को नहीं मिल रहा है, तो हम लोगों ने अपने घर को साफ सुथरा कर लेना चाहिए डेली डेली। जैसे एक दिन हमने किचन साफ कर लिया, एक दिन हमने ये कर लिया, एक दिन हमने ड्राइंग रूम को साफ कर लिया, एक दिन हमने अपने लाइब्रेरी को साफ कर लिया, एक दिन हमने अपने गार्डन के तरफ चले गए, गार्डन की तरफ मूव कर लिए। मैंने इस लॉकडाउन सीजन में अपने गार्डन को जितना अच्छा बनाया, मैं डेली गुड मॉर्निंग में मेरे गार्डन का एक एक फोटो डालता हूँ, मेरे दोस्तों को ये शेयर करता हूं मैं। तो ऐसा हम लोगों ने सोच लिए, अपने गार्डन में चले गए। ठीक है, गार्डन नहीं है, आप यदि फ्लैट्स में रहते हैं तो फ्लैट में हमको थोड़ा साफ सफाई कर लिए, कुछ ट्रीज लाए, कुछ छोटे छोटे पौधे लेकर आए, अपने जो गमले रहते हैं गमले में हम लोग लगा लिए, उसका देखभाल कर लिए। उससे हमारा टाइम बहुत अच्छा स्पेयर हो जाता है, बहुत अच्छा टाइम निकल जाता है। गेट योर सेल्फ अ चैलेंज, हम लोग अपने आप को चैलेंज देना चाहिए, कभी भी ये सोचना चाहिए कि चलो हम आज ये करके देखते हैं। नहीं होगा क्या करेंगे, पढ़ेंगे, या फिर फिजिकल में इतने सब चीज हैं बच्चों को सिखाने के लिए थ्योरेटिकली, लेकिन हम लोग क्या करते हैं, ग्राउंड पर जाते हैं, सिर्फ फिजिकली सिखाते हैं, लेकिन गेम टैक्टिस बहुत मायने रखता है। तो गेम टैक्टिस के लिए हम लोग को बैठकर, हम लोग को बुक्स और पेन लेकर, हम लोग को कॉपी और पेन लेकर उसमें हमको गेम टैक्टिस सीखना चाहिए। जैसे फुटबॉल खिलाते हैं तो फुटबॉल में कहाँ पर कौन सा प्लेयर रहेगा, ये बॉल कैसा जाएगा, ये बॉल किस तरह से जाएगा, यहाँ से इसको देंगे तो क्या होगा, यहाँ से उसको देंगे तो क्या होगा, ऐसा करके हम लोग उसको सीख सकते हैं। दूसरा चीज है, हम लोग अपने आप को एक सेल्फ चैलेंज देते हैं अपने खुद को कि क्या हम आज 100 पुशअप्स कर सकते हैं, करके देखते हैं 100 पुशअप्स। आज 100 नहीं होगा, 30 होगा, कल 40 होगा, ऐसे करते करते हम 100 तक जाएंगे। या फिर अपने बच्चों को भी साथ में ले लेंगे, अपने फैमिली को ले लेंगे, सबको, अपने मम्मी पापा को ले लेंगे, उन लोग से पुशअप्स नहीं होगा तो उनको सिटअप्स थोड़ा सा करवाएंगे। वैसे ही जैसे एक बच्चे लोग जो खेल खेलते हैं, आप बड़ा बचकाना लगता है, बहुत छोटा लगता है, जैसे हम लोग अपने आंख को ऐसे खुला रखते हैं और कंटिन्यू 30 सेकेंड्स तक होल्ड करते हैं, 1 मिनट तक होल्ड करते हैं, ये भी हम लोग यदि कंटिन्यू डेली डेली ऐसे 3 मिनट्स तक करते रहेंगे ना, तो उससे भी हमारा जो आईसाइट है, हमारा जो पावर है, ये बहुत अच्छे से बढ़ सकता है। वैसे ही लर्न अबाउट हेल्दी ईटिंग, यानी हम लोग अच्छे खाने के बारे में, अच्छे बैलेंस डाइट के बारे में भी हम लोग पढ़ाई कर सकते हैं। कि जैसे आज के डेट में तो इतना अच्छा अच्छा गूगल है, गूगल में हम लोग को कुछ भी टाइप करते हैं तो गूगल में वो चीज निकल जाता है। तो हम लोगों को हेल्दी डाइट के बारे में पढ़ना चाहिए कि हमको क्या खाना चाहिए, क्या नहीं खाना चाहिए, ये खाने से क्या होता है, वो खाने से क्या होता है। आज के सिचुएशन में हम लोगों को सलाद नहीं खाना चाहिए, जो सैलड हम लोग बोलते हैं ना, सैलड नहीं खाना चाहिए, जबकि सैलड बहुत हेल्दी होता है। लेकिन ये जो सिचुएशन है, इसमें हम लोगों को सैलड नहीं छोड़कर बाकी कोई भी चीज खाना है तो उसको बहुत अच्छे से बॉईल करना चाहिए, और बॉईल करके ही हमको खाना चाहिए। जैसे NHS इट वेल गाइड, नेशनल हेल्थ सर्विस जो है, इसका गाइड बहुत अच्छा आता है। आप गूगल पर टाइप करेंगे ना NHS के बारे में, नेशनल हेल्थ सर्विस के बारे में, तो इसका बहुत अच्छा आपको गाइड मिल जाता है। इसमें पता चल जाता है कि हम लोग को डेली कितना कैलोरी खाना चाहिए और इस पेंडेमिक सिचुएशन में क्या चीज खाना चाहिए, क्या चीज नहीं खाना चाहिए, ये भी अपने को पता चल जाता है। इफ यू वॉन्ट टू डिग अ लिटिल डीपर, यू कैन टेक अ कोर्स ऑन टॉपिक सच एज द रिलेशनशिप बिटवीन न्यूट्रिशन एंड वेलबींग एंड हाउ टू इम्प्रूव मेंटल हेल्थ थ्रू डाइट एंड न्यूट्रिशन। हम लोग डाइट और न्यूट्रिशन के द्वारा हम लोग अपना ये कितने अच्छे से कर सकते हैं, ये चीज आपको इस नेशनल हेल्थ सर्विस के गाइड में आपको मिल जाता है। नेक्स्ट, कीप हाइड्रेट, वन एस्पेक्ट ऑफ हेल्दी ईटिंग दैट समटाइम्स ओवरलुक इज चूजिंग हेल्दी ड्रिंक फॉर योर डेली रूटीन। कीपिंग हाइड्रेट इज एसेंशियल फॉर स्टेइंग हेल्दी एंड इट्स बीइंग मेनी अदर बेनिफिट्स बिसाइड्स। देखिए, हम लोग
एक्सरसाइज करते हैं, ये तो एक अलग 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 क्या क्या हाइड्रेट के लिए है, ये सब चीज बहुत सारी चीजें लिखी हुई है। यदि हमारा पीपीटी शुरू रहता था तो शायद आप लोगों को ये सब चीज आप लेके रख सकते थे। अब हम इसको बहुत अच्छे से ऐसे एक्सप्लेन तो नहीं कर पाएंगे, ठीक है। तो हम लोग हाइड्रेट कैसा हम लोग को खाना खाना चाहिए, इससे कैसा रहता है हमारा फिजिकल हेल्थ कैसा, ये हो गया अपने फिजिकल हेल्थ के बारे में कि हम लोग को किस तरीके से एक्सरसाइज करना चाहिए, कितना देर तक हमको वॉक करना चाहिए, वॉक करने के लिए जगह कहाँ है, और खाना कैसा खाना चाहिए, सब चीज आपका उसमें हो गया। अब नेक्स्ट पॉइंट आता है मेंटल हेल्थ। मेंटल हेल्थ कैन अफेक्ट डेली लिविंग रिलेशनशिप्स एंड फिजिकल हेल्थ। मेंटल हेल्थ में हम लोगों को अपने दिमाग के ऊपर, अपने शरीर के ऊपर तो ध्यान रखते ही हैं, लेकिन कभी कभी क्या होता है, ये जो सिचुएशन है ना, कई लोग ऐसे बोलते हैं कि अरे घर में बैठे बैठे हम परेशान हो गए हैं, बिल्कुल ऐसे थक गए हैं हम लोग, ऐसे डिप्रेशन में जाने लगे हैं। तो हम लोगों को डिप्रेशन में न जाकर क्या करना है, हम लोगों को बाकी लोगों के साथ में अपने आप को लिंक करना है। लिंक करने के लिए जाना जरूरी नहीं है उनके घर में, हमारे पास मोबाइल है, वीडियो कॉलिंग कर सकते हैं, अपने फैमिली के साथ रहकर टाइम स्पेंड कर सकते हैं उनके साथ में। लुकिंग आफ्टर मेंटल हेल्थ कैन प्रिजर्व अ पर्सन्स एबिलिटी टू एंजॉय लाइफ। ओके, कंडीशन सच एज स्ट्रेस, डिप्रेशन एंड एंग्जाइटी कैन ऑल इफेक्ट मेंटल हेल्थ एंड डिसरप्ट अ पर्सन्स रूटीन। तो ये सब चीज को अपने हम लोगों के रूटीन में शामिल कर लेना चाहिए। स्टे कनेक्टेड टू अदर्स, हम लोगों को दूसरे के साथ में कनेक्ट रहते रहना चाहिए। जैसे सवेरे उठे हम लोग, अपना एक्सरसाइज हो गया, सब हो गया, उसके बाद में दोपहर के समय हमने क्या करना है, हम लोगों को अपने दोस्तों को, अपने दादा दादी यदि दूर रहते हैं, अपने मामा मामी हैं, चाचा चाची हैं, अपने फैमिली के लोग हैं जो दूर रहते हैं, उनको हम लोगों ने कॉल करना चाहिए। हम लोग उनसे बात करेंगे, 10 मिनट 15 मिनट बात करेंगे या 2 मिनट भी बात करेंगे, तो उनसे हमारा जो कनेक्शन होगा उससे क्या होगा कि हम लोग एक दूसरे के कनेक्ट में आएंगे, और थोड़ा सा उस समय हम अपने मेंटल स्ट्रेस को रिलीज करके हम लोग उनसे कनेक्ट हो सकेंगे। नेक्स्ट है शो ग्रेटिट्यूड। थिंग्स में लुक बिट डिफिकल्ट इन दिस पैंडमिक, बट स्टिल वी शुड बी मच थैंकफुल टू आवर फैमिली, कोवर्कर्स, वर्कर्स, डॉक्टर्स, पुलिस एंड एवरी हीरोज हु आर कंटिन्यूअसली वर्किंग टू फाइट इट्स पैंडमिक एंड बीन आवर सोवियर। वी शुड डिस्कस दिस विथ आवर फैमिली, चिल्ड्रन एंड फ्रेंड्स एंड टॉक टू मेक आउट द सॉल्यूशन फॉर इट। मेंटल हेल्थ में कंट्रोल योर स्ट्रेस लेवल, अपने स्ट्रेस लेवल को हम लोगों को कंट्रोल करना पड़ेगा। क्रॉनिक स्ट्रेस इंक्रीज आवर कोलेस्ट्रॉल लेवल इन आवर बॉडी विच टर्न्स टू इंक्रीज द फैट सैचुरेशन एंड एक्सेट्रा। मीन्स ये हम लोगों को थोड़ा सा अपने आप को कंट्रोल करके रखना पड़ेगा। कीप अ पॉजिटिव एटीट्यूड, सबसे देखिए कंट्रोल करने के लिए सबसे पहला क्या है, हमको कीप अ पॉजिटिव एटीट्यूड। एटीट्यूड जो भी है हमको पॉजिटिव रखना है, नेगेटिव नहीं जाना है। अरे वो सरकार ने ऐसा कर दिया, वो ऐसा कर दिया, इसने ऐसा बोल दिया, उसने वैसा बोल दिया, तो हम लोगों को ये सब चीज छोड़कर हमको क्या करना है, कीप पॉजिटिव एटीट्यूड। एक्सेप्ट दैट देयर आर इवेंट्स दैट यू कैनॉट कंट्रोल। थर्ड पॉइंट है बी असर्टिव इंस्टेड टू एग्रेसिव असर्ट योर फीलिंग्स, ओपिनियंस और बिलीव्स इंस्टेड ऑफ बिकमिंग एंग्री, डिफेंसिव और पैसिव। नेक्स्ट है लर्न एंड प्रैक्टिस रिलैक्सेशन टेक्निक्स, ट्राई मेडिटेशन, योगा और एनी अदर, जैसे बहुत सारे योगा के बाद में मेडिटेशन करते हैं या फिर उसके बाद योगा करते हैं, योगा करने के बाद में स्ट्रेस मैनेजमेंट, ये सब चीज हम लोगों का जो स्ट्रेस है इसको रिलीज करने के लिए हमारे पास बहुत अच्छे अच्छे चीज है। एक्सरसाइज रेगुलरली, हमको रेगुलर एक्सरसाइज करना है। योर बॉडी कैन फिट स्ट्रेस बेटर, फाइट स्ट्रेस बेटर व्हेन इट इज फिट, ईट हेल्दी, वेल बैलेंस्ड मील्स, ये सब चीज पर हमको ध्यान रखना है तो हमारा मेंटल हेल्थ अपने आप बहुत अच्छा हो जाएगा। थर्ड पॉइंट है, पहला हो गया फिजिकल, दूसरा हो गया मेंटल हेल्थ, नेक्स्ट है हमारा रूटीन एंड कोविड 19।
routine and COVID-19. As humorous, we don't like uncertainty and tend to thrive in routines. ये किसने बोला हुआ है? Flagnan, अमेरिका की यूएसए के एक बहुत अच्छे हेल्थ के हेल्थ का जो बहुत अच्छा ये है वैज्ञानिक है, उन्होंने ये बोला हुआ है. तो हम लोगों को रूटीन में चलना है, हम लोगों को अपने आप को कंट्रोल करना है, अपने डाइट को कंट्रोल करना है, अपने फिजिकल फिटनेस को कंट्रोल करना है, हमको एक दूसरे से बात करना है. तो ये सब चीज़ों को हम यदि अपने रूटीन में शामिल कर लेते हैं, हम लोग अपने तरीके से चलना शुरू कर देते हैं, तो कोई स्ट्रेस नहीं होता है, कोई हमको तकलीफ नहीं होता है. ठीक है, नंबर फोर है सोशल सपोर्ट एंड कोविड 19. Not only are our routine currently disrupted, but the routine of everyone around us are as well. When something goes wrong in our lives, we can usually rely on others to get a sense of calm, he says. But when everyone is experiencing the same sense of unfortunately, there's no real anchor to help manage some of the stress. Dekhiye. जब हम लोग इस पेंडेमिक सीजन में जब हम आते हैं तो हमको अपने आप को ही अपने सुधार करना पड़ता है, अपने आप से ही हमको सब चीज ठीक से करना पड़ता है. उसके लिए कोई ऐसा एंकर नहीं आएगा हमको बताने के लिए कि अब इसके बाद ये करना है, इसके बाद वो करना है, उसके बाद वो करना है, हमको ऐसा रहना है. इस समय पर कोई दूसरा नहीं आता है, कोई कुछ नहीं आता है, हमको खुद को अपने आप को आगे की तरफ बढ़ाना पड़ता है, अपने आप को ही कंट्रोल करना पड़ता है, अपने आप को ही हमको आगे लेके चलना पड़ता है. नेक्स्ट पॉइंट है स्ट्रेस अफेक्ट्स योर हेल्थ, यानी जो स्ट्रेस है इससे आपके हेल्थ पर अफेक्ट पड़ता है. जब आप बहुत ज्यादा स्ट्रेस लेंगे ना तो हेल्थ पर इफेक्ट पड़ेगा, आपका कोलेस्ट्रॉल लेवल बढ़ जाएगा, आपका ब्लड प्रेशर लेवल बढ़ जाएगा. तो ऐसे में हम लोगों को अपना स्ट्रेस लेवल को मैनेज करना पड़ता है. गुड फिजिकल हेल्थ के लिए हम लोग को अपने स्ट्रेस लेवल को कम करना पड़ता है. कम करने के लिए हमको पॉजिटिव, देखिए कभी कभी क्या होता है पता है, एक मोदी जी ने मन की बात की या राहुल गांधी ने कोई एक अपना ये दे दिया, स्टेटमेंट दे दिया, तो हम लोग क्या करते हैं उस चीज को कि उस स्टेटमेंट को नेगेटिवली ले लेते हैं कि राहुल ने रफाल के बारे में बोल दिया, वो ऐसा कैसे बोल सकता है, मोदी जी ऐसे कैसे अपने मन की बात कर सकते हैं. तो हम लोगों को इसको पॉजिटिव लो, मन की बात उन्होंने अपने मन की बात की, आपने अपने मन की बात से क्या सोचा उसके बारे में, आप उसके बारे में जो गलत बोल रहे उसको छोड़ दो, आप उनका जो पॉजिटिविटी है वो ले लो. राहुल ने जो बोला रफाल के बारे में, रफाल ऐसा हुआ वैसा हुआ, अच्छा कर रहा है वो बोल रहा है, उससे क्या होगा सरकार भी समझ जाएगा, अरे नहीं चोरी करना गुनाह है, चोरी करेंगे तो पकड़े जाएंगे. तो ऐसे में हम लोगों ने क्या करना है, उस चीज को छोड़ देना है हमको. हम उस बारे में अच्छी चीजों को लेकर सोचेंगे जो राहुल ने बोला या फिर जो मोदी ने बोला या फिर अपने मम्मी पापा ने जो अच्छा बोले उन चीजों को, जो भी अपने को डांट देते हैं कभी क्या ऐसा मत करो वैसा मत करो, तो हम लोग उनके अच्छे चीज को ले लेंगे, पॉजिटिविटी को लेंगे, उससे हमारा स्ट्रेस लेवल रिलीज हो जाता है, स्ट्रेस हमारा कम हो जाता है. स्ट्रेस कैन ऑल्सो पुट अ स्ट्रेन ऑन योर मेंटल हेल्थ, रिलेशनशिप्स एंड प्रोडक्टिविटी. नेक्स्ट इज द स्ट्रेस रिडक्शन टिप्स फॉर कोविड 19. मैं आपको जो स्ट्रेस है इसको कैसे कम किया जाता है इसके बारे में हम आपको एक बात बताते हैं. जैसे कभी कभी हम लोग सवेरे उठे, मॉर्निंग हुआ नहीं कि हम क्या किए, टीवी चलाए और न्यूज देखना शुरू किए, कितने कोविड पेशेंट आए, है ना. तो हम लोगों ने सवेरे उठकर सबसे पहले कोविड पेशेंट नहीं देखना, सवेरे अपना हेल्थ देखना, मेडिटेशन करना, योगा करना, उसके बाद अपना ब्रेकफास्ट करना, अच्छा हेल्दी खुद ब्रेकफास्ट बनाना. हम पहले 8 बजे ब्रेकफास्ट करते थे, आज 1 घंटा लेट करेंगे इस पेंडेमिक सीजन में, हम क्या करेंगे 1 घंटा लेट ब्रेकफास्ट करेंगे, 2 घंटा लेट करेंगे, लेकिन खुद अच्छा से बनाएंगे, अपने पसंद का बनाएंगे और खुद होकर सब मिलके एक साथ बैठकर हम लोग ब्रेकफास्ट करेंगे, क्योंकि वैसे तो हमको मौका मिलता नहीं है साल भर कभी, ये सिचुएशन में हमको रख दिया इस बीमारी ने एक साथ, तो हम लोग उसका पॉजिटिव फायदा उठाने के लिए सब एक साथ मिलकर हम लोग
ब्रेकफास्ट करेंगे और उस समय हम लोग कुछ बातों को लेकर डिस्कस करेंगे, कुछ चीज को लेकर डिस्कस करेंगे, किसी के बारे में डिस्कस करेंगे और उसका कुछ अच्छा पॉजिटिव हेल्थ पॉजिटिव हम लोग कुछ उसका सॉल्यूशन निकालेंगे। तो इससे करते करते हमारा 11 बज जाता है, 10:30-11 बज जाता है। उसके बाद में हमको यदि टीवी देखना भी है तो कोशिश करो कि न्यूज के सभी चैनल्स ना देखें। ऐसे में हम लोगों ने न्यूज के एक या दो चैनल्स ही देखें जो हमको बता रहा है। क्या होता है न्यूज के, जब कोई न्यूज देता है ना तो हमारे दिमाग में वो चीज बैठ जाता है कि ये न्यूज जो बोल रहा है यही सही है। और कभी कभी आप देखते होंगे कि 4 बजे का न्यूज है तो 4 बजे के न्यूज में 4-5 लोगों को बुलाते हैं, एक पाकिस्तान वाले को बुला देते हैं और वो जब बोलना शुरू करता है तो जितने भी इंडियंस हैं सबके बिल्कुल टेंशन एकदम हाई हो जाता है, होता है ना, एंग्जाइटी लेवल एकदम बढ़ जाता है। फिर बाद में हम लोग भी उसका कुछ उल्टा रिएक्ट करना शुरू कर देते हैं। तो हम लोग ऐसे सिचुएशन में हम लोग इन चीजों को छोड़ देना चाहिए, इन चीजों को अवॉइड करना चाहिए। ठीक है, नेक्स्ट, क्रिएट अ मॉर्निंग रूटीन। मॉर्निंग रूटीन तो मैंने आपको बता दिया क्या करना चाहिए। ठीक है, नेक्स्ट, चेक इन विथ लव्स वंस रेगुलरली। किसी भी एक वीडियो को, किसी भी एक चैट को, किसी भी एक चीज को हम लोग रेगुलरली उसको वॉच करते रहना चाहिए। हाँ, इतने बजे हमको ये देखना है, बस इससे ज्यादा हमको नहीं देखना है। उसका कंसिडर वेज टू हेल्प अदर्स, दिस कैन इंक्लूड पिकिंग अप ग्रोसरीज फॉर अ नेबर एंड लिविंग। देखिए, ऐसे समय पर हम लोगों को एक दूसरे का सहायता भी करना चाहिए। कभी कभी क्या होता है, हमारे जो पड़ोस में रहते हैं बुजुर्ग लोग हैं, कोई जा नहीं सकते, आ नहीं सकते हैं, और हम यदि कुछ कर सकते हैं तो उनके घर में हमको उनके मार्केट से पैसा वही देंगे, हमको पैसा नहीं लगाना है। यदि लगाना भी पड़े तो 2-4 थोड़ा बहुत लगा दिए तो चलता है। ऐसे में हमको नेबर्स का थोड़ा सा हेल्प करना पड़ेगा, लेकिन सोशल डिस्टेंसिंग के साथ हम जाना है, जाएंगे उनके पास में, हाँ अंकल आंटी आपको कुछ लाना है, मैं मार्केट की तरफ जा रहा हूँ, आप मत जाइए, मैं लेकर आ जाऊंगा आपके लिए। तो ये सब चीज हम लोग लेकर आ जाएंगे। और दूसरा चीज है, कभी बहुत लोगों का ऐसा आदत हो गया है कि महीने में एक बार तो हमको रेस्टोरेंट जाना ही है खाना खाने के लिए। तो जरूरी नहीं है कि हम लोग सब जाकर रेस्टोरेंट में खाना खाएंगे। आपके बिल्डिंग में या आपके घर के आसपास 2-4 फैमिली है, थोड़ा डिस्टेंस करके हम लोग टेरिस पर चले जाएंगे, वहां जाकर 2-3 फैमिली अपने अपने घर से खाना बना के लाएंगे, साथ में बैठ के खाएंगे थोड़ा डिस्टेंस मेंटेन करके। तो ऐसे भी हम लोग इस चीज को एंजॉय कर सकते हैं, है ना। हैव अ डेली सेल्फ केयर रिचुअल। सेल्फ केयर कैन इंक्लूड एक्सरसाइज, मेडिटेशन, वॉकिंग आउटसाइड, रीडिंग, टेकिंग अ बबल बाथ, पेंटिंग, जर्नलिंग, गार्डनिंग, कुकिंग, हेल्दी मील और एंजॉयिंग अ फेवरेट हॉबी। Pick one thing and do it at the same time each day. It will help anchor your day and provide a welcome respite. यानी ऐसे समय पर कोई दूसरा आकर आपको हेल्प नहीं करेगा, आपको ये सब चीज खुद को करना पड़ेगा, है ना। उसके बाद है नेक्स्ट, मैंने आपको बता दिया कि न्यूज़पेपर मीडिया को थोड़ा सा आप लोग लिमिट रखिए, उसको ज्यादा एकदम ऐसे ये नहीं करना है। नेक्स्ट है मेडिटेट। मेडिटेशन कैन हेल्प रीस्टोर योर सेंस ऑफ कंट्रोल एज यू फोकस ऑन योर ब्रीथ और अ पॉजिटिव वर्ड और फ्रेज। मेडिटेशन कैन हेल्प योर एक्टिवेट योर पैरासिम्पैथेमिक नर्वस सिस्टम। देखो, हम लोग जो मेडिटेशन करते हैं ना, हमारा जो नर्वस सिस्टम है, क्या होता है कभी कभी हम लोग किसी और इसमें चले जाते हैं कि भाई कुछ सोचने लगते हैं। तो मेडिटेशन ऐसा चीज है कि आपको एक समय पर एक ही चीज सोचने के लिए मजबूर कर देता है। जैसे हम लोग बहुत सारे बाबा लोगों का इसका उसका करते हैं मेडिटेशन, वो छोड़कर आप अपने घर में खुद का एक मेडिटेशन कीजिए शांत। यदि सवेरे उठकर हम सवेरे 6-7 बजे जब भी उठते हैं, 6-7 के बाद नहीं उठना चाहिए, 6 अभी पेंडेमिक सीजन है इसलिए नहीं, तो पहले तो हम 5 बजे उठते थे, लेकिन ऐसे समय पर 6 बजे हम उठते हैं ना, उठने के बाद में हमको मेडिटेशन किए तो हमारा जो स्ट्रेस लेवल है वो अपने आप बहुत अच्छा हो जाता है, स्ट्रेस हमारा कम हो जाता है। ऐसे करके हम लोग आगे बढ़ सकते हैं। सेट बाउंड्रीज अराउंड सोशल मीडिया। सोशल मीडिया के साथ में हमको एक बाउंड्री बना के रखना है, बहुत ज्यादा सोशल मीडिया पर एक्टिव नहीं रहना है। उससे क्या होता है, हमारे कभी कभी हम लोग थोड़ा सा
थोड़ा सा हाइपरटेंशन हो जाते हैं, कुछ हम किसी को भेज देते हैं, जैसे अभी आपने मुंबई में देख लिया, बहुत बुरा हुआ मुंबई में ये चीज, तो वो किसी के बहकावे में आकर उन्होंने शेयर कर दिया, उसका रिएक्शन गलत हो गया, है ना। वो जिस समय ये झगड़ा हुआ, उस बुजुर्ग आदमी को बचाने के लिए तो कोई नहीं आया ना, उसको खुद को भुगतना पड़ा। तो हम लोगों ने ऐसा काम करना ही नहीं कि किसी को हम कुछ उल्टा सीधा शेयर करें, है ना। और इसके लिए हमको इनकरेज अदर्स, दूसरे को हमको एनकरेज करना है, हमको फैमिली को, फ्रेंड्स को, ये जो अपने जो फैमिली मेंबर्स हैं, दूर भी रहते हैं, कोई भी है, इन लोग को हमको एनकरेज करना है कि अच्छे पॉजिटिव चीज डालो। बीच में क्या हुआ था, बहुत सारे लोगों का कि जैसे सोशल मीडिया पर अपनी वीडियो बनाकर शेयर करते थे। देखिए, मेरे दो बेटे लोग हैं, उसमें से जो छोटा है ना, बहुत एक्टिव और बहुत मतलब चंचल है, उसको ऐसे मीडिया में जाना, मीडिया से ये नहीं रहता। तो मैंने उसको एक बहुत अच्छा सजेशन दिया, देखो बेटा, तुमको मीडिया में जाना है ना, लोगों के पास में जाना है, तुमको ये करना है, तो तुम एक काम करो, अपना खुद का वीडियो बनाओ, तुम गाना गाना शुरू करो, तुम एक्टिंग करना शुरू करो, तुम ऐसा करके तुम बोलोगे तो तुमको देखो उसका कुछ ना कुछ रिस्पॉन्स मिलेगा। तो उसने एक दो बार ऐसा किया, स्टार्ट किया, पहले थोड़ा शर्माया, लेकिन एक बार कर दिया। तो जितने दोस्त है, फ्रेंड्स है, जो हमारे फैमिली मेंबर्स है जो दूर दूर रहते हैं, इन लोग सबने वेरी गुड, बहुत अच्छा, वाह वाह वाह। तो ऐसे करते करते आज उसका बहुत अच्छा गाने का ये हो गया, बहुत अच्छा गाना गाने लगा, पहले तो नहीं गाता था, पहले हमको मौका ही नहीं मिलता था कि हम उसको सुने और उसके साथ हम इस तरीके से बात करें, क्योंकि सवेरे हुआ तो हमको कॉलेज जाना है, कॉलेज में इतना टेंशन, प्रिंसिपल है, सीट पर बैठा है, ये हो गया, वो हो गया, आज उसका ऐसा झगड़ा हो गया, आज ये सेमिनार लेना, आज वो करना है। तो ये सब चीजों से फैमिली की तरफ फुर्सत नहीं मिला, हमको ये जो समय मिला फैमिली का, हमने इनको पॉजिटिव ले लिया, और पॉजिटिव ले लेकर अपने फैमिली से बहुत अच्छे से कनेक्ट हो गया। तो मेरे अंदाज से हमको ऐसा लगता है कि मैंने आपका बहुत समय लिया, आपने हमको हाफ एन आवर दिया था, तो फिर भी मैं आपको एक चीज, गुड हेल्थ इज नॉट समथिंग वी कैन बाय, हाउएवर इट कैन बी एन एक्सट्रीमली वैल्यूएबल सेविंग्स अकाउंट। ये किसने कहा है? एनी विल्सन शेफ ने कहा है। तो हम लोग अपने हेल्थ के बारे में बहुत ज्यादा ध्यान देंगे। एक चीज और मैं आपको बताता हूँ, मेरा एक कोटेशन है, बींग हेल्दी इज द बिगेस्ट की टू जर्नी टुवर्ड्स सक्सेस। ये मेरा की है, जब मैंने पीएचडी का किया था तो उस समय मुझे ऐसा लगा कि चलो हम लोग अपने, हम पीएचडी तो साइकोलॉजी पर कर रहे थे, साइकोलॉजी के सब्जेक्ट था, फिजिकल साइकोलॉजी का ही था, लेकिन बहुत ज्यादा इंटरेस्ट है मुझे ये हेल्थ के बारे में, हेल्थ कॉन्शियस के बारे में, बहुत अच्छा हमको ये लगता है कि नहीं इसके ऊपर क्लास लेना चाहिए। मैं प्रिंसिपल होने के बाद में भी मैं अपना वो क्लास नहीं छोड़ता जो हेल्थ के ऊपर है, हेल्थ एजुकेशन है या फिर वेलनेस है, ये सब चीज के बारे में हम कभी छोड़ते नहीं है। तो मैंने ये कोटेशन बनाया था और आप लोगों ने हमको यहाँ पर बुलाया, हमको बहुत अच्छे से सुने, और खासकर हमारा जगदानंद पति जो हमारा स्टूडेंट भी है, बहुत अच्छा स्टूडेंट, हमारे कॉलेज का मेरिट स्टूडेंट में से एक स्टूडेंट है, तो इसने हमको यहाँ पर बुलाया, आप लोग सबके सामने हमको मौका दिया, उसके लिए पूरे मैनेजमेंट का, प्रिंसिपल का, और जगदानंद पति और एंकर का, और जो सुनने वाले लोग हैं सभी का बहुत बहुत धन्यवाद, आप लोगों ने हमको सुने। थैंक यू वेरी मच। थैंक यू सर, थैंक यू। कहाँ से? बहुत ही अच्छे तरीके से आपने बताया। वेलकम सर। इस सिचुएशन में हमें कैसे रहना चाहिए ये बहुत अच्छे से आपने बता दिया हम लोगों का। शुरू से ही हम ये सोच रहे थे कि ये पैंडेमिक सिचुएशन से हम लोग और हमारे जो स्टूडेंट लोग है वो भी बहुत प्रॉब्लम है, इसका कुछ मेंटल स्ट्रेस भी बढ़ गया है, कुछ काम नहीं है, किसी का काम चला गया है, किसी का पिताजी का, ऐसे में बहुत प्रॉब्लम में है ये लोग, क्लास नहीं ले पा रहे हम इन लोगों का, ऑनलाइन कुछ क्लास चल रहा है लेकिन इसमें बहुत सारी स्टूडेंट जो है उनका ऑनलाइन फैसिलिटीज भी नहीं है, तो बहुत सारी प्रॉब्लम है ये लोग, लेकिन आज आपसे बात करके ये सब लोग बहुत खुश हुआ और हमने बहुत कुछ सीखने को भी मिला। थैंक यू सर, so we have just listened the advice some lecture of Dr. S. Narayana Murthy, he is the principal of Rani Bai Agrihotri
शारीरिक शिक्षा महाविद्यालय वर्धा महाराष्ट्र. थैंक यू वेरी मच सर फॉर योर प्रेजेंटेशन. वेलकम वेलकम सर. ऑन बिहाफ ऑफ काशीपुर माइकल मधुसूदन महाविद्यालय एंड द डिपार्टमेंट ऑफ फिजिकल एजुकेशन वी वेरी मच थैंक यू टू यू फॉर योर लेक्चर. सो प्लीज स्टे विद अस सर. वी आर मूविंग टू आवर नेक्स्ट सेशन. एट द एंड इफ देयर इज सम क्वेश्चन आई थिंक देयर इज अ लॉट ऑफ क्वेश्चन वी कैन आस्क टू यू. And now we are moving to our next speaker, Dr. Soumitra Karmakar. Dr. Soumitra Karmakar is the Assistant Professor, Government College of Physical Education for Women, Dinhata. Soumitra sir? Soumitra sir, ready? Soumitra sir? We cannot hear you, sir. Soumitra, sir. Dr. Karmakar, we cannot hear you. Soumitra sir, sunte pachhen? Apnar awaz shona jacche na? Headphone ta ekbar arekbar কেটে দিয়ে আরেকবার জয়েন করুন স্যার. না স্যার শুনতে পাচ্ছি না. না স্যার শোনা যাচ্ছে না. না স্যার আপনার আওয়াজ শোনা যাচ্ছে না. আরেকবার স্যার ওই আনপিন করুন. একবার মিউট করে একবার আনমিউট করুন. আর এয়ারফোনটা স্যার একবার বার করে একবার দেখে দিন আরেকবার. Now am I? Hello? Yes sir. Now audible. Yes sir, audible. Okay. Sir. Continue sir. Okay. Good morning, all of you. I want to say regarding wellness. First, I want to say it is not a teaching class. It is a platform for discussion. And for sharing the knowledge. Okay, so I'm presenting now. Please sharing my PPT. Hello. Yes, sir. Please sharing my PPT. May I start? Yes, start, sir.
please sharing my PPT. Please sharing my PPT. Okay, sir. Okay, we'll start. Okay. Okay, now. Okay. আমার আজকের আলোচ্য বিষয় ওয়েলনেস, এবং সেই ওয়েলনেসে পৌঁছানোর জন্য কিভাবে স্টেপ বাই স্টেপ আমাদের যে সমস্ত পদক্ষেপ নিতে হয় সেই বিষয়ে আলোচনা। যাই হোক, তো প্রথমে ওয়েলনেসে পৌঁছ মানে কিভাবে আনবো সেখানে পৌঁছানোর আগে আমাদের সম্ভবত ওয়েলনেস সম্পর্কে একটু ছোট ধারণা জানা প্রয়োজন, বা ছোট কিছু ইনফরমেশন জানা প্রয়োজন। তো ওয়েলনেস সম্পর্কে আমরা প্রথমেই বলি, ওয়েলনেস হচ্ছে আমাদের সর্বাধিক গ্রহণযোগ্য স্বাস্থ্যের একটা ধনাত্মক বা ইতিবাচক উপাদান। এটি একটি বহুমাত্রিক বিষয়। প্লিজ পার্টিসিপেন্টস আর রিকোয়েস্টেড টু আনমিউট দেমসেলভস। পার্টিসিপেন্টস অল দ্য পার্টিসিপেন্টস আর রিকোয়েস্টেড টু আনমিউট দেমসেলভস। Am I audible? Yes, sir. Yes, sir. Hello. Okay. Yes, sir. Continue. Yes, continue. Okay. যেখান থেকে বলছিলাম যে সুস্থতা বা ওয়েলনেস হচ্ছে একটা বহুমাত্রিক বিষয়। সুস্থতার শারীরিক, মানসিক, সামাজিক, বৌদ্ধিক বিভিন্ন মাত্রা লক্ষ্য করা যায়। সুস্থতা এমন একটি অবস্থা যার মাধ্যমে মানুষ তার জীবনকে উপভোগ করতে পারে এবং কাজ বা পেশার দ্বারাই সন্তুষ্টি লাভ করতে পারে। এছাড়া সুস্থতা জীবনযাত্রার মানকেও উন্নত করে এবং সামাজিক কাজে মানুষকে সব সময় নিযুক্ত রাখতে সাহায্য করে। তাই সুস্থতা মানুষের জীবনে একটা অন্যতম উপাদান বেঁচে থাকার জন্য। ব্যক্তির জীবনধারা বা জীবনযাত্রা, মূল্যবোধ, শারীরিক ব্যায়াম বা ক্রিয়াকলাপ বা অনুকূল পরিবেশ সুস্থতা আনতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়া অসুস্থতা বা রোগ থেকে মুক্তি রাখার জন্য ওয়েলনেসের ভীষণ রকমের প্রয়োজনীয়তা রয়েছে। তাই সুস্থতা বা স্বাস্থ্যকর প্রক্রিয়া, অ্যাকচুয়ালি ইটস আ হেলথ কেয়ার অ্যাপ্রোচ। সুতরাং এটাকে বলা হয়, ওয়েলনেসকে বলা হয় একটি পরিবর্তনশীল এবং গতিশীল। ওয়েলনেস ইজ এ ডায়নামিক প্রসেস। তো সুতরাং এটিকে ধরে রাখার জন্য সবসময় শারীরিক ক্রিয়াকলাপ, সক্রিয় জীবনশৈলী, সুষম খাদ্য, স্বাস্থ্যকর পরিবেশ বিভিন্ন বিষয়ের উপর আমাদেরকে নির্ভর করতে হয়। তো মানুষ যখন সর্বাধিক গ্রহণযোগ্য কার্যকারিতা, উৎকৃষ্ট জীবনযাত্রার মান এবং অর্থপূর্ণ ও কার্যকর পেশা ও সামাজিক দায়বদ্ধতা পালনের মাধ্যমে একটি মঙ্গলময় উপলব্ধি লাভ করতে পারে, তখন সেই অবস্থাকেই বলা হয় মানুষের ওয়েলনেস বা সুস্থতা। এ প্রসঙ্গে আমাদের একটু মনে রাখা প্রয়োজন যে সুস্থতা এবং স্বাস্থ্য কিন্তু এক জিনিস নয়। সুস্থতা হলো স্বাস্থ্যে পৌঁছানোর জন্য একটা বিশেষ ধাপ, বিশেষ বা কতগুলো ধাপের সমষ্টি যার মাধ্যমে স্বাস্থ্যে আমরা উপনীত হতে পারি। সুস্থতাকে বর্তমানে অনেকে লাইফ স্টাইলের সঙ্গেই তুলনা করে, অর্থাৎ একটি পরিপূর্ণ লাইফ স্টাইলই হলো কিন্তু ওয়েলনেসের একটা বিশেষ মাধ্যম। তাই লাইফনেস বলতে আমরা কি বুঝি? সাধারণভাবে জীবনধারা বলতে ব্যক্তির জীবন ধারণের জন্য যে পথ বা উপায়গুলি আমরা অনুসরণ করি তার সমষ্টিকেই আমরা বলি লাইফ স্টাইল বা জীবনধারা। এ প্রসঙ্গে ব্যক্তির আচরণ, মূল্যবোধ, পেশাগত কাজ, যে কাজে যুক্ত আছে সেই কাজ বা আগ্রহ, খাদ্য গ্রহণ, বিশ্রাম, শারীরিক ব্যায়াম, শারীরিক ক্রিয়াকলাপ বিভিন্ন বিষয়ই হলো জীবনধারার অন্তর্গত। আর আমরা জানি মানুষের ব্যবহারই হলো তার ব্যক্তিত্বের প্রতিফলন। তাই ব্যক্তিত্বের উন্নয়ন ছাড়া ব্যবহারের পরিবর্তন হয় না, আবার ব্যবহারের পরিবর্তন ছাড়াও ব্যক্তিত্বের উন্নয়ন ঘটে না। তাই কোনো সন্তোষজনক বা কোনো আনন্দমূলক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে এই ব্যবহারের পরিবর্তন করা যায়। তাই খেলাধুলা বা শারীরিক শিক্ষা বা এক্সারসাইজ যাই বলি না কেন, সেখান থেকেই কিন্তু মানুষ এই অনাবিল আনন্দ লাভ করতে পারে। তাই লাইফস্টাইল, ওয়েলনেস যাই বলি না কেন আমরা,
তার মূল উপাদান কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক শিক্ষা। নেক্সট স্লাইড প্লিজ, নেক্সট স্লাইড প্লিজ। ওকে স্যার, ওকে স্যার, বাট স্লাইড ইজ নট প্রেজেন্টিং। It cannot see the PPT. Deepak, slide is not showing on display. I'm telling without PPT. May I continue? May I continue? Is it visible, sir? Am your slide? No, no, sir. It's not visible. May I continue? Yes, sir. Continue. Continue. Okay, okay. স্বাস্থ্য ও সুস্থতা হলো ব্যক্তির সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। প্রতিটি মানুষ যেমন প্রকৃতিগতভাবে বিভিন্ন, তেমনি স্বাস্থ্য ও সুস্থতার দিক দিয়েও তারা ভিন্ন। এগুলি তাদের ব্যক্তিগত বিষয়। মানুষের শারীরিক, মানসিক তথা প্রাক্ষোভিক, সামাজিক বা অন্যান্য বিষয় অন্যান্য মাত্রাগত সীমা স্বাস্থ্য ও সুস্থতাগত বিভিন্নতা সৃষ্টি করতে পারে। প্রতিটি মানুষের কিছু শক্তিশালী ও দুর্বল দিক আছে। জীবনের দুর্বল অংশগুলিকে শক্তিশালী করার মাধ্যমে সর্বোচ্চ গ্রহণযোগ্য স্বাস্থ্য বা সুস্থতা লাভ করা যায়। মনে রাখা প্রয়োজন, সুস্থতা হলো স্বাস্থ্যের এমন একটি মাত্রা যাকে শুধুমাত্র উপলব্ধি করতে হয়, অনুভব করতে হয়, যাকে কমপ্লিটলি মেজার করা যায় না। স্বাস্থ্যের প্রথমেই বললাম আমি যে স্বাস্থ্যকে বহুমাত্রিক বিষয় বলা হয়, তো ন্যাচারালি সুস্বাস্থ্যকে বহুমাত্রিক বিষয় বলা হয়। সুস্বাস্থ্যের মূলত আটটি মাত্রা আছে, এইট ডাইমেনশন। ইমোশনাল ডাইমেনশন, স্পিরিচুয়াল, ইন্টেলেকচুয়াল, ফিজিক্যাল, এনভায়রনমেন্টাল, ফিনান্সিয়াল, অকুপেশনাল অ্যান্ড সোশ্যাল। তো আমি এই আলোচ্য বিষয়ের দিকে যাচ্ছি না। আমার আলোচ্য বিষয় কি হলো, কিভাবে আমরা ওয়েলনেস আনবো। তো সুতরাং সেই জন্য আমরা সেই পদক্ষেপ আমি সরাসরি সেই পদক্ষেপে চলে যাচ্ছি। তো সেখানে প্রথমে যে কোনো ব্যক্তিকে যদি সুস্থতা আনতে হয় তার যে পদক্ষেপগুলি গ্রহণ করা প্রয়োজন, তার প্রথম পদক্ষেপ হলো ক্রিয়েটিং ব্যালান্স, অর্থাৎ জীবনে ভারসাম্য আনা সুস্থতার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সংস্কৃতি, পরিস্থিতি, সংস্থান ও অন্যান্য বিষয়ের উপর নির্ভর করে ভারসাম্যপূর্ণ জীবন অনেক কিছুই করতে পারে। ভারসাম্যপূর্ণ জীবন মানে আনন্দের সঙ্গে দৈনন্দিন কাজকর্ম করা, মজা করা, পরিবারের সঙ্গে সময় কাটানো, খেলাধুলায় অংশগ্রহণ করা, সমাজসেবার কাজে নিযুক্ত হওয়া, উপযুক্ত পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং আরাম ও ঘুম। সুতরাং জীবনে ভারসাম্য আনা সুস্থতা লাভের একটি অন্যতম নির্দেশিকা। তাই শুরুতেই, পদক্ষেপের শুরুতেই ভারসাম্য তৈরি করতে হবে। সবার সঙ্গে, সমাজে সবার সঙ্গে মিলেমিশে সমস্ত কাজে অংশগ্রহণের মাধ্যমে, পরিবারের সময় কাটানোর মাধ্যমে এক ভারসাম্য গঠন করতে হবে। ভারসাম্যপূর্ণ জীবনই ওয়েলনেসের ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ ইজ এমব্রেসিং সাপোর্ট ফ্রম আদার্স, অর্থাৎ যারা সমাজে, যারা অন্যের জন্য সহানুভূতিশীল তাদের প্রয়োজনীয় পরামর্শ ও সাহায্য নেওয়া প্রয়োজন। এই পরামর্শ জীবনের অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটি সংশোধনের মাধ্যমে সুস্থতার নতুন মাত্রা এনে দিতে পারে। এছাড়া নিজেকেও সমাজসেবার বা সমাজের যাদের প্রয়োজন আছে তাদের পাশে দাঁড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে। তিন নম্বর পয়েন্ট, ভ্যালুইং রুটিনস অ্যান্ড হ্যাবিটস, দ্য মোস্ট ভাইটাল পয়েন্ট অফ ওয়েলনেস। ভ্যালুইং রুটিনস অ্যান্ড হ্যাবিটস, সুস্থতা লাভের জন্য স্বাস্থ্যকর অভ্যাস এবং রুটিন প্রস্তুত করতে হবে। এই রুটিনের অন্তর্গত থাকবে পুষ্টিকর খাদ্য, উপযুক্ত শারীরিক ক্রিয়াকলাপ, বিশ্রাম, বিনোদনমূলক কাজে অংশগ্রহণ, সমাজসেবামূলক কাজকর্মে অংশগ্রহণ, সহযোগিতা ইত্যাদি। সু অভ্যাস এবং রুটিন ব্যক্তিকে ইতিবাচক অনুভূতি, কাজের প্রতি আগ্রহ, যেটাকে আমরা প্রাক্ষোভিক সুস্থতা বলে থাকি, সামাজিকতা
যাকে আমরা সামাজিক সুস্থতা বলে থাকি, সক্রিয় ক্ষমতা বৃদ্ধি যাকে আমরা শারীরিক সুস্থতা বলি, সৃজনশীলতা যাকে পেশাগত সুস্থতা বলি, দক্ষতা বৃদ্ধি যাকে বৌদ্ধিক সুস্থতা বলে থাকি ইত্যাদি, ভালো কাজের সঙ্গে যুক্ত থাকার সক্ষমতা বৃদ্ধি যাকে আধ্যাত্মিক সুস্থতা বলতে পারি, সবকিছুই সাহায্য করে। এছাড়া রুটিন ও সুঅভ্যাসের অন্তর্গত বিভিন্ন অন্যান্য বিবেচ্য বিষয়গুলি হল, যে কাজের উদ্দেশ্যে আমরা রুটিন করব সেই কাজকে বাস্তবায়িত করতে হবে, শারীরিক ক্রিয়াকলাপের পরিমাণ বাড়াতে হবে এবং সময় অনুযায়ী তা পরিবর্তনও করতে হবে। কোনো ক্রিয়াকলাপে অতিরিক্ত সময় দেওয়া উচিত নয়। সুস্থতার জন্য প্রয়োজনে জীবনযাত্রা পরিবর্তন করতে হবে, আর্থিক বিষয়ে মাথায় রেখেই পরিকল্পনা করতে হবে এবং পর্যাপ্ত দিনে 7-8 ঘন্টা বিশ্রাম গ্রহণ করতে হবে। নেক্সট স্লাইড প্লিজ। ফলো এ হেলদি লাইফস্টাইল এবং একটা উপযুক্ত স্বাস্থ্যকর জীবনধারাকে অনুসরণ করতে হবে, যেখানে আমি প্রথম পয়েন্টেই রেখেছি ডোন্ট স্মোক অর ইউজ অ্যাডিক্টিভ সাবস্টেন্সেস, লিমিট অ্যালকোহল ইনটেক, ইট হেলদি ফুডস অ্যান্ড এক্সারসাইজ রেগুলারলি, মনিটর ইউর ওয়েট, ব্লাড প্রেশার, স্লিপ প্যাটার্ন অ্যান্ড আদার ইম্পর্টেন্ট হেলথ ইন্ডিকেটর্স ইনক্লুডিং ওরাল অ্যান্ড ভিশন হেলথ। তো এই বিষয়গুলি ফলো করতে হবে, অনুসরণ করতে হবে এবং এই অনুসরণের মাধ্যমেই ওয়েলনেসের আমরা ওয়েলনেসের দিকে এগিয়ে যেতে পারবো। নেক্সট পয়েন্ট, ইম্প্রুভিং আওয়ার ফিজিক্যাল ওয়েলনেস। এটি ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্গ ওয়েলনেসের, ইম্প্রুভিং আওয়ার ফিজিক্যাল ওয়েলনেস। তো আমরা কীভাবে আমাদের ফিজিক্যাল ওয়েলনেসকে বৃদ্ধি করব সেই বিষয়ে খুব সংক্ষেপে আমি একটু বলি, কারণ সময় অনেক কম। তো এখানে প্রথম যে বিষয়টি মনে রাখতে হবে তা হলো পুষ্টি। নিয়মিত পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে, বাড়িতে প্রস্তুত খাদ্যের প্রতি আগ্রহ বেশি থাকা প্রয়োজন, শরীরের চাহিদা অনুযায়ী খাদ্য পরিকল্পনা করতে হবে এবং বাজারজাত খাদ্য বা জাঙ্ক ফুড পরিহার করতে হবে। এর সব কিছুই উৎস হচ্ছে ভালো দোকান যেখান থেকে ভালো টাটকা সবজি পাওয়া যায় সেই রকম উৎস, বা প্রয়োজনে শারীরিক শিক্ষক বা পুষ্টি বিশেষজ্ঞের সাহায্য নেওয়া। পরের এই পয়েন্টের আধারে পরের যেটা বলতে চাইছি, শারীরিক ক্রিয়াকলাপ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা যাই করি না কেন, ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া কোনো কিছুই তার লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। তাই শারীরিক ক্রিয়াকলাপের আন্ডারে আমি যে বিষয়গুলি বলবো, যেমন প্রথমেই নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়মিত যোগায় অংশগ্রহণ করতে হবে। এছাড়া পেশির উন্নয়নমূলক ব্যায়াম, বিএমআই পরীক্ষা যেটা ঘরে বসেই করে নেওয়া যায়, ব্যায়ামের একটি সূচি প্রস্তুত করা এবং এর জন্য স্থানীয় মাঠ ব্যবহার করা যেতে পারে, ক্লাবের মাঠ ব্যবহার করা যেতে পারে, শারীরিক শিক্ষার শিক্ষকের সাহায্য নিয়ে প্রয়োজনীয় পরামর্শ নিয়ে তার সূচি অনুযায়ী অনুশীলন করা যেতে পারে। বিশ্রাম 7-8 ঘন্টা ঘুমাতে হবে, রাত্রে ঘুমানোর আগে ভরপেট না খাওয়া এই অভ্যাসও করতে হবে। নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকাই ভালো, বিশেষ করে অ্যালকোহল এবং ধূমপান, এবং একটা নির্দিষ্ট সময়ান্তরে ডাক্তারের চেক আপ করা। নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং আওয়ার ইন্টেলেকচুয়াল ওয়েলনেস। কীভাবে আমাদের ইন্টেলেকচুয়াল অর্থাৎ বৌদ্ধিক সুস্থতা বৃদ্ধি করতে পারব, এখানে যে বিষয়গুলি আমি বলতে চাই, যে প্রথমত জ্ঞানভিত্তিক দক্ষতা অর্জনের জন্য নিয়মিত শিক্ষণীয় বিষয়ের প্রতি আগ্রহ থাকতে হবে, আনন্দের সঙ্গে মনোযোগ সহকারে পড়তে হবে, বন্ধুদের সঙ্গে মন খুলে আড্ডা মারতে হবে, কম্পিউটারে জ্ঞান বৃদ্ধি করতে হবে, শিক্ষণীয় সেমিনার এডুকেশনাল সেমিনার কনফারেন্স প্রভৃতিতে পার্টিসিপেট করতে হবে। এছাড়া ধারাবাহিকভাবে শিক্ষা গ্রহণ, বিভিন্ন ভাষার প্রতি দক্ষতা অর্জন, অনলাইনে বিভিন্ন কোর্সের প্রতি নজর রাখা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া ইত্যাদি কাজেও করতে হবে।
এছাড়া মস্তিষ্কের ব্যায়াম বৌদ্ধিক সুস্থতা এনে দিতে পারে, যেমন বিভিন্ন ব্রেন গেম যেমন চেস বা কারেন্ট অ্যাফেয়ার্স পড়া, তাৎক্ষণিক বক্তৃতায় অংশগ্রহণ, এই এইগুলোতে অংশগ্রহণের নিয়মিত অংশগ্রহণের মাধ্যমে বৌদ্ধিক সুস্থতাও বৃদ্ধি করা যেতে পারে। এছাড়া বিভিন্ন আলোচনায় নিজেদেরকে অংশগ্রহণের মাধ্যমেও পারস্পরিক বোঝাপড়া তৈরি করা যায়, যাতে বৌদ্ধিক সুস্থতা বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং ফিনান্সিয়াল ওয়েলনেস। কী করে আমাদের ফিনান্সিয়াল বা অর্থনৈতিক সুস্থতা বৃদ্ধি করতে পারব? আমরা জীবিকা অর্জনের জন্য যে কোনো কাজ আনন্দের সঙ্গে করতে পারি এবং এই আনন্দের সঙ্গে করলেই তাতে একটা সন্তুষ্টি আসে এবং যে সন্তুষ্টির মাধ্যমে নিজেকে সুস্থ রাখা যায়, এবং কাজে কোনো বাধা থাকলে তার সমাধান করতে হবে। কলিগদের সঙ্গে অর্থাৎ সহকারীদের সঙ্গে পর্যাপ্ত সময় দিতে হবে এবং তাদের পরামর্শ প্রয়োজনীয় পরামর্শ শুনতে হবে। উপার্জনের কিছুটা সঞ্চয় হিসাবে রাখতে হবে, নিয়মিত না হলেও যখন সম্ভব তখন ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে হবে। অবসর সময়ে অর্থাৎ অবসরপ্রাপ্ত হলে আয় ব্যয়ের সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন, সম্ভব হলে অনুকূল কোনো কাজে যুক্ত হওয়া। নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং আওয়ার এনভায়রনমেন্টাল ওয়েলনেস। কী করে আমাদের পরিবেশগত সুস্থতা বৃদ্ধি করতে পারি? স্বাস্থ্যকর পরিবেশ সুস্থতা আনার একটি ইতিবাচক উপাদান। বিশুদ্ধ জল, বাতাস, বসবাসের পরিবেশ, গাছ ইত্যাদি এর অন্তর্ভুক্ত। সুতরাং পরিবেশগত সুস্থতার উন্নতি সুস্থতার একটি বিশেষ নির্দেশিকা। তাই বাড়ির কীভাবে আমরা বাড়ির বা আমাদের বাড়ির চারিপাশের কী সুস্থতা আনতে পারি, কীভাবে সেই পরিবর্তন আমরা করতে পারি, বাড়ির যে বিভিন্ন বর্জ্য পদার্থ বা নোংরা সেগুলো সঠিক জায়গায় দূরীকরণ করতে হবে, বাড়ির যে ইলেকট্রিক বা জলের সেইগুলির সামঞ্জস্যপূর্ণ ব্যবহার করতে হবে, ইভেন আমরা যে বাইক চালাই, গাড়ি চালাই, তার ধোঁয়া পরীক্ষা সঠিক সময় করতে হবে, জল ও বিদ্যুতের অপব্যবহার না করা, অর্থাৎ এর অপব্যবহার করলেই পরিবেশগত দূষণ আসে। এছাড়া নিয়মিত বিনোদনমূলক বা খেলাধুলায় অংশগ্রহণ করা, পরিবারের সঙ্গে পরিবারের সঙ্গে বা অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া, বাড়িতে যে বিভিন্ন ধরনের গাছ লাগানো তার মাধ্যমেও পরিবেশগত সুস্থতা আনা যায়। বাড়ির বাগানে বা ছাদে গাছের পরিচর্যা করা, বাড়ির পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং স্পিরিচুয়াল ওয়েলনেস। কীভাবে আধ্যাত্মিক সুস্থতা আমরা বৃদ্ধি করতে পারি? ন্যায়, শান্তি, ব্যক্তির মূল্যবোধ, ঐক্য, বিশ্বাস ইত্যাদি আধ্যাত্মিক সুস্থতার অংশ, যেগুলি উন্নতিতে সুস্থতা গঠিত হয়। সুস্থতা কোনো একটি বিষয়ে ডেভেলপ করে করা যায় না, সম্পূর্ণ সুস্থতার যে আটটি মাত্রা আছে সেই আটটি মাত্রাকে সমভাবে ডেভেলপ করার মাধ্যমেই সুস্থতা আনা যায়। তো আধ্যাত্মিক সুস্থতাও সেরকমই একটি মাত্রা, যা ভালো কাজের মাধ্যমে সবার বিশ্বাস অর্জন করে আধ্যাত্মিক সুস্থতা আনা যায়। সম্মানীয় ব্যক্তি, বড়দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, ছোটদের প্রতি ভালোবাসা প্রদর্শন করেও সুস্থতা আনা যায়। প্রয়োজনে সবাইকে সাহায্য, সম্প্রদায়ের সঙ্গে মেলামেশা এবং একসঙ্গে সমাজসেবামূলক কাজে অংশগ্রহণের মাধ্যমেও, অর্থাৎ সম্পৃক্ততা, সবার সঙ্গে সম্পৃক্ততা বা ইনভলভমেন্টের মাধ্যমেও আধ্যাত্মিক সুস্থতা বৃদ্ধি করা যায়। এছাড়া যদি নির্দিষ্ট সময়, দিনের একটি নির্দিষ্ট সময় যোগাসনে অংশগ্রহণ করা যায়, তাহলেও আধ্যাত্মিক সুস্থতা আনা সম্ভব। নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং সোশ্যাল ওয়েলনেস। কী করে আমরা সামাজিক সুস্থতা বৃদ্ধি করতে পারি? সমাজে সবার সঙ্গে সুসম্পর্ক স্থাপন ও সামাজিক দায়বদ্ধতা পালনের মাধ্যমে বা উন্নয়নের মাধ্যমে সামাজিক সুস্থতা বৃদ্ধি করা যায়। সহযোগিতা, সামাজিক দৃষ্টিভঙ্গি, সম্প্রদায় ইত্যাদি এই সুস্থতার উপাদান। তো কী কী করণীয় আমাদের এক্ষেত্রে? সমস্যায় থাকা মানুষের দিকে সহযোগিতার হাত বাড়ানো, সামাজিক কাজকর্মে উৎসাহ, সামাজিক দৃষ্টিভঙ্গির উন্নয়ন, সামাজিক সুসম্পর্ক বৃদ্ধি, এছাড়া সমাজসেবামূলক ক্রিয়াকলাপে অংশগ্রহণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন এবং সেই অনুষ্ঠানে নিজের অংশগ্রহণ, দেশাত্মবোধক অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ, পরিবারের সঙ্গে আনন্দপূর্ণ জীবন উপভোগ, এই সমস্ত বিষয়গুলি
আমাদের সামাজিক সুস্থতা আনতে বিশেষভাবে সাহায্য করে। দ্য নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং অকুপেশনাল ওয়েলনেস, অর্থাৎ পেশাগত সুস্থতা। আমরা যে কাজে যুক্ত আছি, সে যে ধরনের কাজই হোক না কেন, তার উপযুক্ত দায়িত্ব পালন, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন, নতুন চিন্তাভাবনার উন্মেষ ঘটানো, এছাড়া অর্জিত অর্থের যথাযথ ব্যবহার, ভারসাম্যপূর্ণ জীবনযাপন এবং সক্রিয় জীবনযাত্রার নীতি অনুসরণ, এই বিষয়গুলির মাধ্যমেই কিন্তু আমরা অকুপেশনাল ওয়েলনেস আনতে পারি বা পেশাগত সুস্থতা লাভ করতে পারি। দ্য নেক্সট পয়েন্ট ইজ ইম্প্রুভিং ইমোশনাল ওয়েলনেস, অর্থাৎ প্রাক্ষোভিক সুস্থতা আমরা কীভাবে আনতে পারি। মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ, হিংসা, ভয়, রাগ ইত্যাদি নিয়ন্ত্রণের মাধ্যমে প্রাক্ষোভিক সুস্থতা লাভ করা যায়। এর অন্তর্গত যে পয়েন্টগুলো বলতে চাই, যেমন আচরণের কিন্তু পরিমার্জন করতে হবে, ব্যক্তিত্বের উন্নয়ন ঘটাতে হবে, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করতে হবে, এছাড়া মানসিক দৃঢ়তা আনা, আত্মবিশ্বাস বৃদ্ধি করা, সহজে হার না মানার মনোভাব তৈরি করা, বিনোদনমূলক কাজে বা অনুষ্ঠানে অংশগ্রহণ করা, উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করা এবং তা বাস্তবায়িত করা, এবং একটি নির্দিষ্ট সময়ে টেলিভিশন, মোবাইলে সময় কাটানো বা সোশ্যাল নেটওয়ার্কে যুক্ত থাকা, এগুলির মাধ্যমে কিন্তু আমরা ইমোশনাল ডেভেলপমেন্ট করতে পারি। নেক্সট পয়েন্ট ইজ নেক্সট স্লাইড স্যার, জাস্ট আ মিনিট, স্লাইড। হ্যাঁ, তো শুধুমাত্র আমাদের রুটিন বা কতগুলো স্টেপ নিলেই তো হবে না, ওয়েলনেস বৃদ্ধি করা বা ওয়েলনেসে পৌঁছানো, সঠিক উপায়ে পৌঁছানো প্রায় অসম্ভব, কিন্তু অসম্ভবের কাছাকাছি পৌঁছালেও আমরা সুস্থ থাকব এই প্যান্ডেমিক বা কোভিড প্যান্ডেমিক সিচুয়েশানে আমাদের স্টেপগুলো নেওয়া অত্যন্ত প্রয়োজন। তো আমি যে সমস্ত বিষয়গুলি আলোচনা করেছি, যে ফিজিক্যাল ওয়েলনেস, মেন্টাল ওয়েলনেস বা ইমোশনাল ওয়েলনেস, যে আটটা মাত্রার কথা বলেছি, সেগুলো শুধুমাত্র করলেও হবে না, তার একটা নিজস্ব সেলফ অ্যাসেসমেন্ট করাও প্রয়োজন। যেমন দু একটা উদাহরণ হিসাবে আমি বলি, যে আমি ফিজিক্যাল ওয়েলনেস অ্যাসেসমেন্ট কীভাবে করবো, সেখানে আমাকে কিছু কোশ্চেনের তৈরি করতে হবে। যেমন আমি প্রতিদিন ব্যায়াম করি, অ্যারোবিক্স ব্যায়াম করি প্রতিদিন 20-30 মিনিট, আমি ফ্রেশ ফ্রুট ভেজিটেবলস ইত্যাদি গ্রহণ করি, আমি টোবাকো প্রোডাক্টস পরিহার করি, আমি পার্সোনাল হাইজিন মেনে চলি, এই সমস্ত বিষয়গুলি, আমি নিয়মিত ঘুমাই বা পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করি, এই নিয়মিত সমস্ত বিষয়গুলি কিন্তু অ্যাসেসমেন্ট করতে হবে নিজেকে। তাহলে অ্যাসেসমেন্ট করলে, যদি আমি সেই অ্যাসেসমেন্টের পয়েন্ট হিসাব করি, তাহলে যদি আমি রেগুলার ওয়াইজ করি এটা, তাহলে আমি 2 পয়েন্ট দিতে পারি নিজেকে, যদি ওকেশনালি করি তাহলে 1 পয়েন্ট দিতে পারি, আর যদি আমি সেলডম করি মানে কদাচিত করি তাহলে আমি 0 পয়েন্ট দিতে পারি। তাহলে এই প্রত্যেকটার অ্যাসেসমেন্ট যদি আমি করতে পারি, তাহলে আমি বুঝবো আমি আমার কোন জায়গায় আমি পৌঁছে আছি বা কোন জায়গায় আমি আছি। তো এই প্রসঙ্গে আমি শেষের দিকেই একটু কনক্লুশনের দিকেই একটা কনক্লুশন করতে চাইছি, যে বর্তমানে তো কোভিড-19 প্যান্ডেমিক সিচুয়েশানে আমরা সবাই কনসেন্ট্রেট করে আছি ডাক্তারের দিকে, কোথায় কোন ডাক্তার ভালো আছে, কোন প্রবলেম হলে কোথায় ছুটবো। সেই কনসেন্ট্রেটটা যদি ফিজিক্যাল এডুকেশন টিচারের উপরে করে দেওয়া যায় তাহলে মনে হয় একটু বেটার। তো যেমন যদি আমরা এখানে ফিজিক্যাল এডুকেশন টিচারকে ডাক্তারের সঙ্গে তুলনা করি এবং এক্সারসাইজকে তাহলে আমরা কার সঙ্গে তুলনা করবো, মেডিসিনের সঙ্গে, সার্টেনলি মেডিসিনের সঙ্গে এক্সারসাইজকে তুলনা করবো, প্লে ফিল্ডকে কার সঙ্গে তুলনা করবো, অবশ্যই হসপিটালের সঙ্গে, হয় হসপিটাল অর প্লে ফিল্ড, আদারওয়াইজ ফিটনেস টেস্ট করবো না ব্লাড ইসিজি এক্সরে করবো, আমি উইনার হব, মেডেলস পাবো না গুড হেলথের অধিকারী হব, আমি হেরে যাব তো ডেথ হয়ে যাব না ঠিক হয়ে যাব, ট্রেনিং প্ল্যান করবো না প্রেসক্রিপশন করবো। স্টুডেন্টসকে এখানে পেশেন্টের সঙ্গে তুলনা করা হয়, ট্রেনিংকে এখানে ট্রিটমেন্টের সঙ্গে তুলনা হয়। তো এই হচ্ছে ওয়েলনেসের মূলত পয়েন্টসগুলি যেগুলি বললাম।
সেগুলি মোটামুটি এই ধরনের অনুসরণ করলে আমার মনে হয় যে ওয়েলনেস সবার মধ্যেই আসবে। তো স্লাইড তো আর এখানে কিছু নেই, ফোকাস আমরা যে সমস্ত বিষয়গুলি উপরে আমি ফোকাস করতে চেয়েছি সেগুলো আর একটু ধর আমি বলে দিই যে আমাদের সারাউন্ডিং পরিবেশের দিকে একবার ফোকাস করতে হবে, ওয়ার্কিং এনভায়রনমেন্টের উপর একবার ফোকাস করতে হবে, আমাদের ফিজিক্যাল এক্সারসাইজের উপর দৃষ্টিপাত করতে হবে এবং আমাদের ফ্যামিলি এবং নিজস্ব আয় সেদিকে আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে। দ্যাটস অল। তো আমি এখানেই শেষ করছি, যদি কোনো প্রশ্ন থাকে। হ্যালো স্যার। হ্যাঁ হ্যাঁ বলছি যে আমি এখানেই শেষ করলাম, প্রশ্ন উত্তর কি এখনই না এটা পরে সেটা বুঝতে পারছি। হ্যাঁ দীপক স্যার একটা হয়ে যাক, দীপক স্যার একটা। আচ্ছা ওকে, দীপক স্যারের স্যার পরে কোশ্চেন আর। ওকে ওকে ওকে, আই এম ওয়েটিং। ওকে স্যার। থ্যাংক ইউ সৌমিত্র স্যার, খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় একদম স্পিরিচুয়াল দিক থেকে, এনভায়রনমেন্টাল দিক থেকে, ফ্যামিলিগত দিক থেকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনি খুব সুন্দরভাবে পয়েন্টগুলো বুঝিয়ে দিয়েছেন আমাদের, আমরা যারা এখানে আছি অংশগ্রহণ করেছি এবং সমস্ত ছাত্রছাত্রীরা যারা আছে তারাও খুব সুন্দরভাবে বুঝেছে। ওদের যেসব জিজ্ঞাসা যেগুলো আছে এবং স্যার ম্যাডামদেরও যা কোয়েশ্চেন আছে আমরা দীপকের প্রেজেন্টেশনটা আগে শুনে নিই, তারপরে আমরা লাস্টে question answer session গুলো করব। থ্যাংক ইউ সৌমিত্র স্যারকে এগেন। নাও আই এম ইন্ট্রোডিউসিং বিফোর ইউ আওয়ার নেক্সট স্পিকার ডক্টর দীপক কুমার সিং, অ্যাসিস্ট প্রফেসর ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল এডুকেশন রামানন্দ কলেজ বিষ্ণুপুর বাঁকুড়া। দীপক স্যার। হ্যাঁ হ্যালো, প্লিজ স্যার। ওকে স্যার, ইয়েস স্যার, ইউ আর অডিবল। Good afternoon, everybody. Respected Principal Sir, Dr. Vivas Kanti Mandal, Kashipur Michael Madhusudan Mahavidyalaya Purulia. IPAC Coordinator, Dr. Chuva Sripan. Convener, Sri Jagdananda Pati. Joint Convener, Sonamani Patra. And other respected speaker persons, Dr. Narayan Murthy Sir and Dr. Sumitra Kormukar Sir. And other students, participants who are attending this national level webinar. Myself, Dr. Deepak Kumar Singh, Assistant Professor of Physical Education of Ramananda College, Vishnupur, Bakura. Today, I am going to present a topic in this national webinar entitled Mitigate the Effects of Coronavirus Pandemic through Health, Fitness and Wellness Program. First of all, before I am going to present my paper, I would like to present my slides.
I think it is visible to all of you. It's visible. Okay. So this is the title of my topic: mitigate the effects of coronavirus pandemic through health, fitness, and wellness program. So first of all, as we everybody aware with this microscopic structure, this is the structure of coronavirus. যে আজকে সারা পৃথিবীকে একদম জব্দ করে রেখে দিয়েছে। এখনো পর্যন্ত আমরা কোনো ভ্যাকসিন করে উঠতে পারিনি, আমরা সবাই কিন্তু এর ভ্যাকসিনের দিকে তাকিয়ে আছি। যাই হোক, আজকে সারা পৃথিবীতে যে সিচুয়েশন দাঁড়িয়েছে তার পিছনে এই করোনা ভাইরাস দায়ী। তো আমরা এই প্যান্ডেমিক সিচুয়েশনে কিভাবে সুস্থ থাকবো? অ্যাকচুয়ালি হেলথ, ফিটনেস অ্যান্ড ওয়েলনেস এই তিনটে টার্ম কিন্তু ইন্টার রিলেটেড, অর্থাৎ দিস অল থ্রি টার্মস আর ইন্টার রিলেটেড, বিকজ ইফ ইউ সেপারেট এনি ওয়ান অফ দেম তো উই ক্যান নট অ্যাচিভ ওয়েলনেস। সো ফার্স্ট অফ অল দিস ইজ দ্য ডেফিনিশনস গিভেন বাই হু, that is World Health Organization. So what is health? Health is a state of complete physical, mental, social and spiritual well-being, and not merely the absence of disease or infirmity. Shastho bolte shudhumatro roger onuposthiti noy, shastho holo ekti sharirik, manoshik, samajik o adhyatmik bhabe paripurno shustho obostha. Health is that quality of life that enable an individual to give most and serve best. এই ডেফিনিশনটা আমাদের জেফ উইলিয়ামস দিয়েছিলেন। হেলথ ক্যান বি অ্যাচিভড, আমরা স্বাস্থ্যটাকে অ্যাচিভ করতে পারি, অর্জন করতে পারি, মেনটেন করতে পারি। কিভাবে? বাই ইম্প্রুভিং দ্য সাপ্লাইং দ্য বেসিক ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল অ্যান্ড সোশ্যাল নিডস ইন প্রপার প্রপোর্শন। সঠিক অনুপাতে যদি আমরা বেসিক ফিজিক্যাল আর মেন্টাল, ইমোশনাল, সোশ্যাল যে আমাদের দরকারি জিনিসগুলো আছে সেটা যদি আমরা প্রোভাইড করতে পারি শরীরকে, তখনই কিন্তু আমরা হেলথকে অর্জন করতে পারবো। ফ্যাক্টরস ডিটারমাইনিং হেলথ বা ডিটারমাইন হেলথ, অর্থাৎ একজনের হেলথ কি কি ফ্যাক্টর উপরে, কি কি কারণ উপরে নির্ভর করে, সেইগুলো হচ্ছে হেরিডিটি, হেরিডিটি অর্থাৎ বংশানুগতি, এনভায়রনমেন্ট পরিবেশ, লাইফস্টাইল অর্থাৎ জীবনশৈলী, সোশিও ইকোনমিক কন্ডিশন অর্থাৎ সামাজিক আর্থিক অবস্থা, আর হেলথ সার্ভিসেস অর্থাৎ আমাদের যে স্বাস্থ্য পরিষেবাগুলো আছে সেগুলো উপরে, আর লাস্ট ওয়ান হচ্ছে হেলথ রিলেটেড সিস্টেম। আমরা যেমন হেলথ সেন্টার আছে, আমাদের হসপিটাল আছে বা প্রাইভেট হসপিটাল যেগুলো আছে, তাদের যে এই যে সিস্টেমটা সেটা কিভাবে কার্যকরী হয় সে তার উপরে ডিপেন্ড করে আমাদের হেলথ। ডাইমেনশন অফ হেলথ, আমরা অলরেডি আমাদের প্রিভিয়াস লেকচারের মধ্যে শুনলাম, সৌমিত্রদা বললেন এই প্রপার, উনি ডিটেলস নিতে বলে দিলেন ডাইমেনশন অফ হেলথ অর ওয়েলনেস, এই জন্য আমি এই স্লাইডটা বেশি ডিসকাস করছি না। এবার আমরা চলে আসছি ফিটনেস। ফিটনেসটা কি? ফিটনেস প্রিভিয়াসলি মানে পূর্বে যখন ফিটনেসটাকে ডিফাইন করা হয়েছিল তখন বলা হয়েছিল কি, ফিটনেস ওয়াজ ডিফাইন্ড অ্যাজ দ্য ক্যাপাসিটি টু ক্যারি আউট দ্য ডেইলি অ্যাক্টিভিটিস উইদাউট দ্য আনডিউ ফ্যাটিগ। হাউএভার উইথ অটোমেশন অ্যান্ড চেঞ্জেস ইন লাইফস্টাইল, physical fitness is now considered as a measure of body's ability to function efficiently in work and leisure activities, to be healthy, to resist hypokinetic diseases and to meet emergency situations. Physical activity is essential to prevent the risk of many diseases and improve physical and mental health. It can be helped to live longer. অর্থাৎ এটা আমাদের দীর্ঘদিন মানে দীর্ঘ আয়ু দীর্ঘদিন জীবিত রাখতে, সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করে।
আমরা জানি যে ফিটনেসটা দু ধরনের হয়। একটাকে হচ্ছে হেলথ রিলেটেড ফিটনেস, অর্থাৎ যেটা স্বাস্থ্য সম্পর্কিত যে ফিটনেসের যে কম্পোনেন্টসগুলো আছে, একটা হচ্ছে কার্ডিও রেসপিরেটরি কার্ডিও ভাস্কুলার এন্ডিউরেন্স, সেকেন্ড হচ্ছে মাসকুলার স্ট্রেংথ, ফ্লেক্সিবিলিটি, মাসকুলার এন্ডিউরেন্স অ্যান্ড বডি কম্পোজিশন। কার্ডিও রেসপিরেটরি যে শক ক্ষমতাটা আছে, আমাদের সহনশীলতাটা আছে সেইটা, মাসকুলার স্ট্রেংথ অর্থাৎ পেশিগত যে শক্তিটা আছে আমাদের শরীরে বা যেটা থাকে, আর ফ্লেক্সিবিলিটি নমনীয়তা, মাসকুলার এন্ডিউরেন্স অর্থাৎ পেশি সহনশীলতা কতটা আছে তার উপরে, আর বডি কম্পোজিশন অর্থাৎ আমাদের শারীরিক গঠন কেমন আছে, অর্থাৎ আমাদের শরীরে মাসেলস কত, ফ্যাট কত, এর উপরে ডিপেন্ড করে আমাদের একটা শারীরিক গঠন, এর উপরে নির্ভর করে। অর্থাৎ এই যে আমরা পাঁচটা কম্পোনেন্ট দেখতে পাচ্ছি, সেই কম্পোনেন্টস গুলো হচ্ছে হেলথ রিলেটেড ফিটনেস কম্পোনেন্টস। সেকেন্ড হচ্ছে পারফরমেন্স রিলেটেড ফিটনেস, ইট ইনভলভস স্কিলস দ্যাট ইনহ্যান্স ওয়ানস পারফরমেন্স স্পোর্টস ইভেন্ট। এটা কেন দরকার? এই যে কম্পোনেন্টটা, যখন একজন খেলোয়াড় বা একজন স্পোর্টসম্যান যখন তার পারফরমেন্সটা পারফর্ম করে বা কোনো খেলাধুলোতে পার্টিসিপেট করে, তখন ওকে ভালো পারফরমেন্স করতে গেলে এই কম্পোনেন্টগুলো কিন্তু দরকার। এইটা যদি ভালো হয় তাহলে তার পারফরমেন্স ভালো হবেই। এই জন্য এই যে ছটা আমরা যে কম্পোনেন্ট এখন বলছি, যেমন এজিলিটি, ব্যালেন্স, পাওয়ার, স্পিড, কোঅর্ডিনেশন অ্যান্ড রিয়াকশন টাইম, এই যে ছটা কম্পোনেন্ট সেটা যদি ভালো আমরা করতে পারি, তাহলে অবশ্যই এটা যখন একজন প্লেয়ার কোনো খেলার মধ্যে পার্টিসিপেট করবে তাহলে তার পারফরমেন্স কিন্তু অটোমেটিকলি ভালো হবে। সেই জন্য এটা পারফরমেন্স রিলেটেড কম্পোনেন্ট হিসাবে আমরা জেনে থাকি। এই পিকচারের মাধ্যমে আমি দেখিয়েছি কি কোন কোন কম্পোনেন্টস গুলো আছে যেটা হেলথ রিলেটেড। আর এখানে বলা আছে এই যে ছবিটাতে অঞ্জু ববি জর্জ, যে অলিম্পিয়ান আমাদের লং জাম্পে, তার ছবিটা দিয়ে দেখানো হচ্ছে কি সিজ পারফর্মিং হিজ ইভেন্টস লং জাম্প, তার জন্য এজিলিটি, ব্যালেন্স, পাওয়ার, স্পিড, কোঅর্ডিনেশন, রিয়াকশন টাইম, দিস অল দ্য সিক্স কম্পোনেন্টস ইজ রিকোয়ার্ড ফর হার বেটার পারফরমেন্স। যদি একজন মানে শারীরিক যদি সক্ষমতা তার ভালো যদি হয়, তাহলে সে তার কি কি লাভ পেতে পারে, অর্থাৎ যদি ফিজিক্যাল ফিটনেস যদি হয় তার কি ইম্পর্টেন্স হতে পারে একজন মানুষের জীবনে, কি কি হতে পারে? এক হচ্ছে লিভ এ লং অ্যান্ড হেলদি লাইফ, লিভ এ লং, দীর্ঘদিন জীবিত থাকতে পারবে আর সুস্থভাবে লাইফ লিড করতে পারে, মোর এনার্জি, তার শরীরে এনার্জি ভালো হবে, স্ট্রেংথ অ্যান্ড স্টেমিনা ভালো হবে, তারপরে রিডিউস এক্সেস বডি ফ্যাট, আমাদের যে শরীরে বেশি পরিমাণে মেদ জমে যায় সেটা কিন্তু কমে যাবে, কিপ বোনস কার্টিলেজ অ্যান্ড লিগামেন্ট স্ট্রং, আমাদের শরীরে বিভিন্ন জয়েন্ট আছে, জয়েন্ট কোথায় আছে, বিভিন্ন বোনকে যখন দুটো বোন কার্টিলেজ লিগামেন্টের মাধ্যমে যেটা যুক্ত থাকে সেগুলো আমাদের স্ট্রং, অর্থাৎ আমাদের যে জয়েন্ট পেনগুলো হয় সেগুলো কিন্তু আমরা রিডিউস করতে পারি, প্রিভেন্ট অর রিডিউস লো ব্যাক পেন, আমাদের যে লো ব্যাক পেন অর্থাৎ কোমরে যে ব্যথাগুলো থাকে সেগুলো হবে না, শার্প ইওর মাইন্ড, মাইন্ড ভালো হবে, ইম্প্রুভ মুড, আমাদের মুড ভালো হবে, স্লিপ বেটার, ভালো ঘুম হবে, এনজয় লাইফ মোর, আমরা জীবনটাকে ভালো উপভোগ করতে পারবো, বেশি উপভোগ করতে পারবো, ডিজিজ প্রিভেনশন, অর্থাৎ আমাদের নানা ধরনের যে অসুখগুলো হয় তার থেকে আমরা কিন্তু নিজেকে প্রিভেন্ট করতে পারবো, পেন ম্যানেজমেন্ট, আমাদের যদি ব্যথা হয় সেটা মেন্টাল পেন হতে পারে বা ফিজিক্যাল পেন হতে পারে, সেটা থেকে আমরা কিন্তু ম্যানেজ করতে পারবো, আর এজিং অ্যান্ড লংজিভিটি, এজিংটা হচ্ছে আমাদের একটা বয়স গেলে বোঝা যায় কি সে মানুষ বয়স্ক হয়ে গেছে, অর্থাৎ আমাদের এজিংটা খুব তাড়াতাড়ি আসবে না, এজিংটা বোঝা যাবে না যদি আমরা ফিজিক্যালি ফিট থাকি। ওয়েলনেস, ওয়েলনেস এর ডেফিনিশনটা, ওয়েলনেস, গ্লোবাল ওয়েলনেস ইনস্টিটিউট ডিফাইন ওয়েলনেস অ্যাজ দ্য অ্যাক্টিভ পারস্যুটস অফ অ্যাক্টিভিটিস, চয়েসেস অ্যান্ড লাইফস্টাইল দ্যাট লিড টু আ স্টেট অফ হোলিস্টিক হেলথ। সুস্থতা হলো একটি সক্রিয় ও জীবনব্যাপী প্রক্রিয়া যা অধিকতর মাত্রায় ভারসাম্য যুক্ত ও পরিপূর্ণ জীবন বেছে নিতে সাহায্য করে। ইন রিসেন্ট ইয়ার
public health experts have defined wellness as a sense of well-being and quality of life. Healthy people objectives use the number of activities days as one indicator of wellness. যদি আমরা হেলদি থাকি সুস্থ থাকি তাহলে আমরা কি কি পেতে পারি মেনি ইলনেস আর ম্যানেজেবল অ্যান্ড হ্যাভ অনলি লিমিটেড এফোর্টস অন টোটাল হেলথ যদি আমরা পুরো হেলথটাকে ঠিকঠাক যদি ঠিক করতে পারি তাহলে অনেক ধরনের অসুখকে কিন্তু আমরা কি করতে পারবো ম্যানেজ করতে পারবো যেমন মেনি ইলনেস আর কিউরেবল অ্যান্ড মে হ্যাভ অনলি এ টেম্পোরারি এফেক্ট অন হেলথ কিছুক্ষণের জন্য হয়তো প্রভাবিত করতে পারে সেই অসুখ কিন্তু আলটিমেটলি আমরা তাকে ম্যানেজ করে নিতে পারবো আদার্স সাচ অ্যাজ ডায়াবেটিস আর নট কিউরেবল বাট ক্যান বি ম্যানেজ যেমন আমাদের যে ডায়াবেটিস রোগটা আছে সেটা কিন্তু কিউরেবল না সেটাকে কোনোদিন ঠিক করা যেতে পারে না বাট আমরা তাকে ম্যানেজ করতে পারি তাকে একটা লিমিটের মধ্যে রাখতে পারি উইথ প্রপার ইটিং যদি আমরা ঠিকভাবে খাওয়া দাওয়া করি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি শারীরিক ক্রিয়াকলাপ যদি করি অ্যান্ড সাউন্ড মেডিকেল সুপারভিশন মানে মাঝে মাঝে আমরা শরীরটাকে একটু চেক আপ করিয়ে নিলাম এই ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা কিন্তু এই ডায়াবেটিসটা যেটা কিউরেবল নয় কিন্তু এটা ম্যানেজেবল অর্থাৎ এটাকে আমরা ম্যানেজ করতে পারি দেন হচ্ছে ইট শুড বি নোটেড দ্যাট দোজ প্রসেসিং ম্যানেজেবল কন্ডিশন মে বি মোর অ্যাট রিস্ক ফর আদার হেলথ প্রবলেম সো প্রপার ম্যানেজমেন্ট ইজ এসেন্সিয়াল যদি আমরা ঠিকঠাক ম্যানেজ না করতে পারি তাহলে এ কিন্তু আমাদের একটা রিস্ক হয়ে দাঁড়াবে ফর এক্সাম্পল আনম্যানেজ ডায়াবেটিস ইজ অ্যাসোসিয়েটেড উইথ হাই রিস্ক অফ হার্ট ডিজিজ যদি আমরা ডায়াবেটিসকে ম্যানেজ না করতে পারি তাহলে আমাদের যে হৃদয়জনিত যে রোগগুলো আছে হৃদয় রিলেটেড হার্ট রিলেটেড যে ডিজিজগুলো আছে সেগুলো হতে পারে অর্থাৎ হার্ট অ্যাটাক দিকেও যেতে পারি আমরা এবার ওয়েলনেস যদি একজন মানুষ ওয়েলনেস হয় বা একটা ওয়েলনেস কি হতে পারে তো ওয়েলনেস যদি থাকে তাহলে ওয়েলনেস ইজ দ্য পজিটিভ কম্পোনেন্ট অফ অপটিমাম হেলথ আমাদের অপটিমাম হেলথের একটা পজিটিভ দিক ওয়েলনেস অর্থাৎ ডেথ ডিজিজ illness and weakening conditions are negative components that take away from optimal health. Death is the ultimate opposite of optimal health. Disease, illness and weakening conditions obviously detract from optimal health. Wellness has been recognized as the positive components of optimal health as evidenced by a sense of well-being reflected in optimal functioning, a good quality of life, meaningful work and a contribution to society. Wellness allows the expansion of one's potentials to live and work efficiently and to make a significant contribution to the society. অর্থাৎ যদি ওয়েলনেস থাকে তাহলে আমরা কি কি করতে পারি বা কি কি পেতে পারি সেটা হচ্ছে ওয়েলনেসের বেনিফিটস এবার আমরা চলে আসি COVID-19 প্যান্ডেমিক আমরা এই করোনা ভাইরাস আসার আগে কিন্তু আমরা কিছু প্যান্ডেমিক জিনিসটা কি অনেকেই আমরা বুঝতাম না COVID-19টা কি কিছু আমরা বুঝতে পারতাম না কিন্তু যখন থেকে করোনা এসছে তখন থেকে আমরা কিছু নতুন নতুন টার্ম নিয়ে কিন্তু জানতে পেরেছি বা বুঝতে পেরেছি দ্য এন্টায়ার পপুলেশন এর ফলে কি হয়েছে সারা পৃথিবীর যে পপুলেশনটা যে জনসংখ্যাটা কি হয়েছে অ্যাট রিস্ক অফ COVID-19 এর রিস্কে জায়গা দাঁড়িয়ে আছে টু ডেমোগ্রাফিস আর হাইলি সাসেপ্টেবল টু দ্য ইমপ্লিকেশন অফ দ্য ডিজিজ অর্থাৎ যদি বলা হয় কি এই যে COVID-19টা কাকে বেশি এফেক্ট করছে তো প্রথম হচ্ছে ওল্ডার পিপুল অর্থাৎ যাদের বয়স হয়ে গেছে তাদেরকে বেশি এফেক্ট করছে অ্যান্ড সেকেন্ড ওয়ান হচ্ছে যাদের হেলথ প্রবলেমস রয়েছে বিভিন্ন ধরনের যদি হেলথ প্রবলেম থাকে তাকে কিন্তু বেশি পরিমাণে এফেক্ট করছে ওল্ডার পিপলস আর অ্যাট রিস্ক অ্যাট হায়ার রিস্ক অফ ডেথ অর্থাৎ যদি বয়স্ক লোককে যদি করোনা ভাইরাস হয়ে যায় তাহলে কিন্তু মারাও যেতে পারে ওয়েন ইনফেক্টেড অ্যাজ দে হ্যাভ রিলেটিভলি উইকার ইমিউন সিস্টেম অ্যান্ড দে হ্যাভ আন্ডারলাইং ক্রোনিক হেলথ প্রবলেমস Whereas people with underlying health problems like cancer, heart disease, and diabetes are at a high risk of fatality as their existing conditions may be
excessive due to the effects of COVID-19. The combat of impact of COVID-19 and prevent its further spread, many governments around the world have imposed nationwide lockdowns to facilitate social distancing among people. Institutions like the World Health Organization, the National Health Commission, and the Centers for Disease Control and Prevention have introduced safety guidelines to prevent the spread of the disease. A World Health Organization or CDC or NHC era ekta guideline diyeche jate amader tara ei corona virus aro beshi porimane spread na ba chhoriye na jete pare. Following suits may organize throughout the world have implemented full time work from home policies. এখন সব অর্গানাইজেশন প্রায় একটা পদক্ষেপ নিয়েছে কি বাড়িতে বসে কাজ করা যাবে, বাড়ি থেকেই কাজ করা যাবে ফর দেয়ার এমপ্লয়ি, যার তাদের এমপ্লয়িকে বলা হচ্ছে কি তারা অফিসে না আসে, তারা কিন্তু বাড়িতেই বসে কাজ করুক, টু এনশিওর স্মুথ অ্যান্ড আনইন্টারাপ্টেড বিজনেস অপারেশন, যাতে যে বিজনেসের লক্ষ্যটা সেটাও ইন্টারাপশন না হতে পারে বা ক্ষতি না হতে হয় যেন. হাউএভার most organizations were not prepared for the sudden transitions to the fully remote working environments. Wellness program promotes the awareness of good health and help to stay healthy and fit. ekta wellness program jodi thake tahole ki korte pare she bhalo health ar sustho thakte sahajjo korbe kibhabe. Wellness program encourages the adoption of healthy lifestyle among people. It promotes the benefits of healthy habits like regular exercise and proper nutrition. They encourage employees to partake in physical activity to help them stay fit and healthy. Persons who are of good health both mentally and physically have robust immune system that help prevent illness and disease. Healthy persons also maintain good hygiene and practice safe health practices that can further prevent the spread of COVID-19. Next, wellness programs educate people about the consequences of being unhealthy and help them prevent chronic health problems. One of the benefits of wellness program is that they help prevent chronic health problems. Wellness program ke main hocche prothom benefits ta jeta hocche seta hocche ki prevent chronic health problem, je chronic je amader health problem ache take prevent kore among people, amader je jonosongkha ache je manushra ache tader moddhe spread jate na hoye take সেটা সেই রকম ক্রনিক হেলথ প্রবলেমটাকে কি করছে প্রিভেন্ট করছে বা অ্যাসিস্টিং দেম টু অ্যাডাপ্ট হেলদি হ্যাবিটস যাতে অ্যাডাপ্ট করতে পারে. When people adopt practices like exercising regularly and eating healthy, their likelihood of getting sick significantly decreases. Also, such habits allow employees to control existing health problems or mitigate their effects. As mentioned above, people with health problems like heart disease and diabetes are more likely to suffer from the effects of COVID-19 more indirectly than directly. Wellness program help prevent this by eliminating the possibilities of chronic disease in the first place. Next hocche wellness programs helps to combat stress and other concerns that arise in the time of pandemic. ওয়েলনেস প্রোগ্রাম আরেকটা যেটা করে সাহায্য করে সেটা হচ্ছে কমব্যাট স্ট্রেস, এই যে আমাদের যে চাপ সৃষ্টি হয়েছে এখন এই প্যান্ডেমিক সিচুয়েশন, তার সঙ্গে আমরা ম্যানেজ করতে পারবো কিভাবে স্ট্রেসকে, সে যদি আমরা একটা ওয়েলনেস প্রোগ্রামের মধ্যে যদি যাই তাহলে আমরা স্ট্রেসটাকে ম্যানেজ করতে পারবো, অর্থাৎ তার সঙ্গে আমরা যুক্ত করে আমরা তাকে ম্যানেজ করতে পারবো. কিভাবে মেন্টাল হেলথ ইজ এ ক্রুশিয়াল পার্ট অফ ওভারঅল well-being, and in time of crisis like COVID-19 pandemic, the mental health of people is significantly affected. People become increasingly uncertain about their health, finance, and future, and this causes increased stress and anxiety. আমাদের মধ্যে
স্ট্রেস আর এংজাইটি কিন্তু বেড়ে চলেছে ডিউ টু কোভিড নাইনটিন প্যান্ডেমিক ওয়েলনেস প্রোগ্রাম দ্যাট ফোকাস অন ইম্প্রুভিং মেন্টাল হেলথ প্রিপেয়ার পিপলস টু কম্ব্যাট দ্য এফেক্টস অফ স্ট্রেস হেল্পিং দেম টু ওভারকাম প্রবলেমস দ্যাট দে মে ফেস ইন টাইম অফ ক্রাইসিস সচ এমপ্লয়িজ উইল অলসো বি এবল টু counsel their family members regarding uncertainty, financial issues, etc. How to fight with coronavirus? Sobche main point jeta hocche amra ei je coronavirus tar shonge amra kibhabe juddho korbo. Already bibhinno sanstha jemon World Health Organization, CDC tara kintu guideline ekta issue koreche, jari koreche. Shetake amader kintu ফলো করতে হবে যদি স্টেপ বাই স্টেপ আমরা যদি ফলো করতে পারি তাহলে কিন্তু আমরা করোনা ভাইরাসের সঙ্গে যুদ্ধ করতে পারবো অর্থাৎ তার সঙ্গে যুদ্ধ করে আমরা এখন নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো যেমন উই মাস্ট ফলো দ্য গাইডলাইনস মেনশন বাই দ্য হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা মেনশন করেছে গাইডলাইন যেটা দিয়েছে গাইডলাইন সেইটাকে আমরা তাদেরকে মেনে চলতে হবে এভরি ওয়ান মাস্ট ফলো প্রিকশনারি মেজার্স লাইক practicing proper hygiene and following respiratory etiquette and they are the first step in preventing of the spread of the disease eta hocche prothom step jar phole amra corona virus ke spread hote debo na ba take badha srishti kora hobe and if one is feeling unwell and displaying symptoms of covid 19 jodi keu onubhob kore ba bujhte pare ki tar mane কোভিড নাইনটিন হয়েছে সঙ্গে সঙ্গে তাকে কিন্তু মেডিকেল অথরিটিকে জানাতে হবে বিসাইডস দিস মেজার্স দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং টু ডু ইন দ্য টেক স্টেপ টু বুস্ট দ্য ইমিউন সিস্টেম এটা হচ্ছে আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদের এই সময় ইমিউন সিস্টেম যার যত ভালো সে কিন্তু তত ভালো করোনা ভাইরাসের সঙ্গে ফাইট করতে পারবে এ হেলদি ইমিউন সিস্টেম ইনক্রিজ দ্য চান্স অফ ফাইটিং অফ ভাইরাসেস অ্যান্ড ইনফেকশনস যার ইমিউন সিস্টেম ভালো হবে সে যে কোনো ধরনের ভাইরাসের সঙ্গে বা তো ইট হ্যাজ টু বি নোটেড দ্যাট ওল্ডার পিপল অ্যান্ড পিপল উইথ ডিজিজেস লাইক হার্ট ডিজিজ ডায়াবেটিস অর ক্যান্সার হ্যাভ উইকেন্ড ইমিউন সিস্টেম যার ডায়াবেটিস থাকে বা যার ক্যান্সার থাকে তাদের আমরা জানি কি তাদের ইমিউন সিস্টেমটা কিন্তু উইক খুব কমজোর থাকে These peoples are at the most risk of concentration, contraction and even death and must take every precaution to avoid the virus. Jodi karo diabetes thake othoba cancer thake take kintu 100% ei je precaution ta dewa hoyeche seta kintu mene cholte hobe jate take corona virus infect na korte pare. Young and healthy people on the other hand relate ইমিউন সিস্টেম যারা ইয়ং যারা নবযুবক যারা সুস্থ তাদের ইমিউন সিস্টেম ভালো হয় অ্যান্ড আর ইউজুয়ালি এবল টু রিকভার ইফ ইনফেক্টেড উইথ করোনা ভাইরাস যদি তাদেরকে করোনা ভাইরাস হতেও পারে ইনফেক্টেড যদি করে তাও কিন্তু তারা কিন্তু নিজেকে রিকভার করে আসতে পারবে বাট ইভেন দেন দে শুড টেক প্রিকশনস অ্যান্ড মেজার্স টু সেভ হেলদি স্টে হেলদি তাও মানে এটা ভাবার কোনো কারণ নেই কি আমার ইমিউন সিস্টেম ভালো আছে তাহলে আমি আর এই কোনো প্রিকশন নেব না কিছু করব না কিন্তু সুস্থ থাকতে গেলে যে যার ইমিউন সিস্টেম ভালো আছে তাকেও কিন্তু প্রিকশনগুলো মেনে চলতে হবে মোর ওভার দে শুড অ্যাভয়েড কন্ট্যাক্ট উইথ ওল্ড অর সিক ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড অ্যাজ দে কুড বি রেসপন্সিবল ফর দ্য ডিটেরিওরেশন অফ দেয়ার হেলথ এই ছবিটার মাধ্যমে দেখানো হয়েছে কি আমরা করোনা ভাইরাসকে রুখতে গেলে কি কি মেজার্স নেব আমরা সবাই এর সঙ্গে কিন্তু ওয়াকিবহাল কি কি বলছে উইয়ার মাস্ক অ্যান্ড গ্লভস আমরা যখন বাইরে যাব বা কোনো দোকানে গেলাম তখন আমরা কিন্তু মাস্ক সবসময় আর হাতে গ্লভস কিন্তু পরব ডোন্ট ডু নট কফ ইন ইউর হ্যান্ড হাত সামনে নিয়ে আমরা কিন্তু হাসি করব না কফ ইন টু ইউর এলবো সবসময় আমরা কিন্তু এলবো ইউজ করব হাঁচির সময় বা যখন আমরা মুখের যখন কাশি আসবে তখন কিন্তু আমরা নিজের এলবোটা নিয়ে গিয়ে আসবো ওখানে সিক মেডিকেল হেল্প আর্লি যদি কেউ অসুস্থ হয় সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল নিয়ে যেতে হবে স্টে হোম বাড়িতে যতটা সম্ভব বাড়িতেই থাকতে হবে
নেক্সট হচ্ছে আমরা যখন একের অপর সঙ্গে কথা বলবো মিনিমাম 2 মিটার 6 ফুট ডিস্টেন্স মেনটেন করে কথা বলতে হবে আর সঙ্গে কি করতে হবে হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে হবে অ্যালকোহল বেসড আর যত ফ্রিকুয়েন্টলি আমাদের কি করতে হবে হাত ধুতে হবে যখন আমরা কিছু করলাম সঙ্গে সঙ্গে গিয়ে কিন্তু হাত যতবার আমরা এই জিনিসগুলো করবো হাত ধুবো স্যানিটাইজার ইউজ করবো ততই আমরা কিন্তু করোনা ভাইরাসের স্প্রেডটাকে আমরা কিন্তু আটকাতে পারবো এবার আমরা এতক্ষণ বললাম ইমিউনিটি যার ভালো তারা করোনা ভাইরাসের সঙ্গে ফাইট করে নিজেকে রিকভার করে আনতে পারে তো অর্থাৎ সবার এই এই প্যান্ডেমিক সিচুয়েশনে সবার কিন্তু লক্ষ্য হওয়া একটাই লক্ষ্য হওয়া উচিত কি হাউ টু ইনক্রিজ ইমিউনিটি অফ দ্য বডি তো হাউ ক্যান উই বুস্ট আওয়ার ইমিউন সিস্টেম অ্যান্ড ইনক্রিজ ইমিউনিটি অ্যাজ মেনশনড এভাব হ্যাভিং এ রোবাস্ট ইমিউন সিস্টেম ইজ এসেন্সিয়াল ইন টাইম লাইক দিস এই সময় আমরা যেমন জানি আমরা জানতে পারছি এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ইমিউন সিস্টেমকে ডেভেলপ করা ইমিউন সিস্টেম যার যত ভালো সে কিন্তু তত ভালো সার্ভাইভ করতে পারবে হোয়াইল টেকিং প্রিকশন ইজ ভেরি ইম্পর্টেন্ট স্টেইং হেলদি অ্যান্ড ফিট উইল অলসো কিপ হেল্প কিপ ওয়ান অ্যাওয়ে ফ্রম দ্য ডিজিজ হ্যাভিং এ স্ট্রং ইমিউন সিস্টেম ইজ দ্য ফার্স্ট লাইন অফ ডিফেন্স অর্থাৎ যার ইমিউন সিস্টেম ভালো হবে সে তত ডিফেন্ড করতে পারবে ফ্রম ইটিং হেলদি টু এক্সারসাইজিং রেগুলারলি সাম method to strengthen the immune system increase your immunity fight against covid-19 er sange fight korte gele immune system ta ke develop korte gele ekhane kichu kichu amra point tule dholechi sheigulo hocche ek hocche exercise regularly amader ke niyomito exercise korte hobe while everyone knows that physical exercise strengthens the bones and the muscles it also improves the immune system moderate regular exercise can keep your immune system functioning optimally and also regulates your body pressure blood pressure level studies have revealed that people who do some moderate exercise regularly are better to fight infections than people who don't অর্থাৎ রিসার্চের মাধ্যমে স্টাডি কিন্তু অলরেডি প্রুফ করে দিয়েছে কি যারা রেগুলার মডারেট এক্সারসাইজের মধ্যে নিজেকে ইনভলভ করেছে তাদের ইমিউনিটি সিস্টেম ভালো হবে আর তারা ইনফেকশনের যে কোনো ইনফেকশনের সঙ্গে কিন্তু ফাইট করতে সক্ষম হবে হাউএভার ইট ইজ টু বি নোটেড দ্যাট ইন্টেন্স অ্যান্ড স্ট্রেনিয়াস এক্সারসাইজ হ্যাজ বিন শোন টু ডিক্রিজ ইমিউন ফাংশন অলসো ইট ইজ মাচ বেটার টু ওয়ার্ক আউট আউটসাইড দ্যান ইন এ জিম জিম ইকুইপমেন্টস অ্যান্ড মেশিনস মে ফেসিলিটেট দ্য ট্রান্সমিশন অফ দ্য ভাইরাস এটা বলা হচ্ছে কি আমরা যেখানে খোলা পরিবেশে এক্সারসাইজটা করতে বলা হচ্ছে জিমে না কেন জিমে যখন একজন একটা ইকুইপমেন্ট ইউজ করছে তার ফলে আর একজন যখন ওইটাকে টাচ করছে তাহলে ইনফেকশনের কিন্তু সম্ভাবনাটা সে কিন্তু বেড়ে যাচ্ছে এই জন্য বলছে জিমে না করে একটু খোলা জায়গাটা বা বাড়িতে নিজে রেগুলার এক্সারসাইজের মধ্যে নিজেকে ইনভলভ করে রাখতে ইট হেলদিলি ভালো খাওয়া খেতে হবে মেনটেনিং প্রপার নিউট্রিশন ইজ প্রবাবলি দ্য মোস্ট ইম্পর্টেন্ট মেজার্স টু ইউ ক্যান টেক টু স্টে হেলদি অ্যান্ড কিপ ইউর ইমিউন সিস্টেম ফাংশনিং প্রপারলি ইটিং ফুডস লাইক ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস দ্যাট আর রিচ ইন নিউট্রিয়েন্টস হ্যাভ নিউমারাস হেলথ বেনিফিটস দে বুস্ট ইমিউনিটি অ্যান্ড শুড বি কনজিউমড ডেইলি অলসো কিপ ইন মাইন্ড টু অ্যাভয়েড রিফাইন্ড সুগার্স অ্যান্ড প্রসেসড ফুডস as they provide little to no nutritional value and are highly detrimental to health eating foods with natural sugars and higher fibers help maintain healthy weight levels and also regulates blood sugar level adequate sleep amra koto poriman koto shomoy ghumabo eta kintu boyosher upore nirbhor kore jemon try to get at least 7 to 8 hours of sleep every night and avoid activities such as browsing phones and computers at least an hour before going to bed bola hocche ki minimum 7 theke 8 ghonta ghumote hobe ar ghumono jawar 1 ghonta age kintu kono rokom phone othoba computer e kono kintu amra kaaj korbo na
অ্যাভয়েড অর লিমিট অ্যালকোহল ইনটেক। এই যে অ্যালকোহল যারা মদপান করেন, মদ্যপান করেন, তাদেরকে বলা হচ্ছে কি ড্রিঙ্ক অ্যালকোহল ইজ ওয়ান অফ দ্য লিডিং কজেস অফ ইম্পেয়ার্ড ইমিউনিটি অ্যামাংগ পিপল। হেভি অর রেগুলার অ্যালকোহল ইনটেক ক্যান মেক এ পারসন হাইলি সাসেপ্টেবল টু বডিলি ইনফেকশনস অ্যান্ড ডিজিজ। Also, as alcohol damages the kidney and the liver, it affects the body's natural detoxification process. Avoid drinking alcohol if you can, and if you do, drink in moderate. Stop smoking. Dhumrupano korte kintu baron kora hocche jodi if you want to develop our immune system. Manage stress level. Amader stress is one of the leading cause of health problems. among people jar amra eta mane research er madhye peyechi ki jar joto beshi stress she nana rokom problem health problem er shonge jukto it causes cortisol level to rise significantly impairing immune function while it is impossible to avoid stress in such circumstances of worldwide panic there are ways to manage and combat the same meditation Yoga and exercise have all been proven to combat stress and can be highly beneficial if practiced regularly. Also, avoid eating foods high in complex sugars and sodiums and instead eat more simple and natural foods. Regular consumption of green tea has also been shown to reduce stress level. Take a health supplement. Health supplement kokhon nite hobe jokhon amra যে খাওয়াগুলো খাচ্ছি সারা দিনে তার মধ্যে যদি প্রপার প্রপোর্শনে সমস্ত অল কম্পোনেন্টস অফ ফুড যদি না থাকে তখনই কিন্তু আমাদের হেলথ সাপ্লিমেন্ট নিতে বলা হচ্ছে ফর দ্য ডেভেলপমেন্ট অফ ইমিউন সিস্টেম ইফ ইউ হ্যাভ ট্রাবল গেটিং ইউর ডেইলি ডোজ অফ ভিটামিন ফ্রম ন্যাচারাল ফুডস ইউ ক্যান ট্রাই এ হেলথ সাপ্লিমেন্ট টু মেক শিওর ইউ গেট ইনাফ মেনি সাপ্লিমেন্টস ক্যান হেল্প ইম্প্রুভ ইমিউনিটি অ্যান্ড সাম ক্যান হেল্প রিডিউস দ্য duration and severity of illness. For example, taking a vitamin C supplement can reduce the risk of catching a cold. Vitamin C also helps in the production of white blood cells that are essential for fighting infections. Get your regular dose of sunlight and fresh air. Amader surjer je tap ta setao nite bola hocche ar fresh air nite bola hocche for the development of immunity system ar kichu amader myth ar facts mane kichu bhranto dharona ar kichu bhalo jinisho amader immune system somporke bola ache eigulo ar ami details alochona korchi na conclusion hisabe ki hote pare even though there is a air of uncertainty and fear around us in this difficult time it is important not to panic আমাদের প্যানিক হলে কিন্তু চলবে না উই মাস্ট ডু অল উই ক্যান টু স্টে হেলদি অ্যান্ড প্রিপেয়ার্ড আমাদের সুস্থ থাকতে হবে আর তৈরি থাকতে হবে যা হবে দেখা যাবে দ্য ফার্স্ট স্টেপ ইজ টু ফলো দ্য গাইডলাইন মেনশনড বাই দ্য সিডিসি অ্যান্ড হু অর্থাৎ আমাদের প্রথম ধাপটাই হবে কি যে গাইডলাইনটা সিডিসি অথবা আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আর আদার রেসপেক্টিভ গভর্নমেন্টস যেটা দিয়ে রেখেছে সেটাকে ফলো করা টেকিং প্রিকশনারি মেজার্স ইজ ক্রিটিক্যাল ইন প্রিভেন্সিং দ্য স্প্রেড অফ দ্য ডিজিজ অ্যান্ড অলসো ফলোয়িং দ্য স্টেপস মেনশনড এবভ ক্যান হেল্প আস ইমপ্রুভ আওয়ার ইমিউন সিস্টেম উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট নট জাস্ট ইন দিস ডিফিকাল্ট টাইম বাট ফর আওয়ার এন্টায়ার লাইফ অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে রাখতেই হবে শুধু এই প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য নয় যে কোনো ধরনের প্যান্ডেমিক সিচুয়েশন বা যে কোনো ধরনের যদি অসুখ আসে তাদের সঙ্গে আমরা কিন্তু ফাইট করতে পারবো এইটা একটা সাজেশন অ্যাকচুয়ালি দিস ইজ দ্য কোটেশন গিভেন বাই মাই রেসপেক্টেড স্যার প্রফেসর অলোক ব্যানার্জি হ্যাঁ দিস ইজ রিয়েলি এ হার্ট টাচিং কোটেশন দ্যাট ইজ বি অ্যাক্টিভ কিপ ফিট এনজয় ইয়োর লাইফ অর বি প্যাসিভ গ্রো ফ্যাট রিস্ক ইয়োর লাইফ চয়েস ইজ ইয়োর অর্থাৎ আমরা সক্রিয় থাকবো সুস্থ থাকবো জীবনটাকে উপভোগ করবো অথবা বিপেস নিষ্ক্রিয় থাকবো মোটা হব আর লাইফের প্রতি ঝুঁকি নেওয়া হবে এটা আমাদেরই বেছে নিতে হবে কি আমরা অ্যাকচুয়ালি কি চাইছি থ্যাংক ইউ
Thank you all for your presence hearing. Thank you, sir. Thank you, sir. Thank you. Deepak sir, ke onek dhonnobad. প্রত্যেকটা বিষয় আপনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন এবং বুঝিয়ে বলেছেন। এখন আমি কিছু কোয়েশ্চেন আছে আর আমাদের প্রিন্সিপাল স্যারও কিছু কোয়েশ্চেন করেছেন, স্টুডেন্টদের অনেক কিছু জিজ্ঞাসা আছে। আমি দুই একটি কোয়েশ্চেন আর কি, সময় আমাদের কম আছে, দুই একটি কোয়েশ্চেন আমরা সব স্যারদের কাছ থেকে জানতে চাইব। ফার্স্ট অফ অল আই উড লাইক টু আস্ক এ কোয়েশ্চেন টু মূর্তি স্যার। মূর্তি স্যার, ক্যান ইউ হিয়ার মি? Yes sir, you have told about to reduce stress by participating in daily activity of home. Yes, so please suggest some activities for our student to who can help their family man or family members to reduce their stress. Mm. Or some of them are maybe depressed in this situation. Please tell some steps how to our student आपने जैसे बोला स्ट्रेस लेवल को ठीक करने के लिए के साथ में हमको कैसे हेल्प होगा इस समय पर, तो हम लोग का जो डेली रूटीन है सबसे मेन डिपेंड करता है अपने रूटीन के ऊपर। हम लोग डेली रूटीन में क्या करते हैं, जैसे अभी बहुत सारे लोगों ने बताया कि स्ट्रेस लेवल को कम करने का बहुत सारा तरीका है, लेकिन हर किसी के साथ में हम वो बायोलॉजिकल एनाटॉमिकल हम ये नहीं कर सकते हैं। तो ऐसे समय पर हम लोगों ने क्या करना चाहिए कि अपने फैमिली के साथ में रहकर उनके साथ छोटे छोटे एक्टिविटी करना चाहिए। तो हम लोग लेवल में या फिर पीएचडी के समय पर हम लोग जो एक्टिविटीज करते हैं, जैसे कम जगह पर छोटे से एक टेरिस के ऊपर में हम लोगों को यदि जगह मिल जाता है, 1000 स्क्वायर फुट का भी जगह मिल जाता है, हम लोग वहां पर एक सर्किट ट्रेनिंग कर सकते हैं। जो सर्कल जो होता है, एक सर्कल बना लेते हैं, सर्कल में छोटे छोटे गेम्स रखते हैं, एकदम छोटे छोटे गेम्स, जैसे कि कोई बलून का गेम है या फिर कोई बकेट का गेम है, प्लास्टिक बॉल का गेम है, ये सब छोटे छोटे गेम, उसमें ऐसे 7-8 गेम जितने फैमिली मेंबर्स हैं उतने हम रखते हैं और एक टाइमिंग लगा देते हैं, इतनी टाइम में हमको ये करना है। तो इससे क्या होता है, थोड़ा स्ट्रेस लेवल कम हो जाता है, एक तो एंटरटेन भी हो जाता है और साथ में हम साइकोलॉजिकली एक दूसरे से अटैच भी हो जाते हैं सोशल डिस्टेंसिंग के द्वारा। ऐसे हम लोग इसको जो स्ट्रेस लेवल है हम लोग मेंटेन कर सकते हैं। थैंक यू सर। तो सभी को फैमिली को हेल्प करना चाहिए इसी समय और इन्वॉल्व होना चाहिए। हमने अभी क्या बोला सर कि फैमिली के साथ मिलकर हमको ये करना चाहिए। यस सर, यस। दूसरा नहीं करें, हर कोई फैमिली के, जितने हम लोग सर्किट ट्रेनिंग में 2 से लेकर 8 एक्टिविटी एक ही सर्कल में कर देंगे और उनसे एक्सरसाइज भी हो जाएगा, थोड़ा सा रनिंग भी हो जाएगा और थोड़ा सा अपना एंटरटेनमेंट भी हो जाएगा। तो इसमें पूरा फैमिली को इन्वॉल्व कर लेना चाहिए और इन्वॉल्व करके ही हम लोगों को ये चीज करना चाहिए। थैंक यू सर। थैंक यू सर। तो ये समय है, आपने पहले ही ये बताया कि हम काम के लिए बाहर जाते हैं, फैमिली के साथ नहीं रह पाते, बस ये समय में हम एक साथ रह पा रहे हैं, ये तो बहुत अच्छा है, ये पॉजिटिव ले लेना चाहिए सबको। बिल्कुल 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 सर, ये चीज, इस चीज को पॉजिटिव लेना चाहिए सर कि हम लोग इतने सालों से तो कभी फैमिली को इतना समय नहीं दिए जितना अब दे रहे हैं। तो फैमिली को जब समय दे रहे हैं तो हर चीज में हमको इन्वॉल्व होना जरूरी है, इसलिए क्योंकि फैमिली हमारे साथ में अटैच हो जाते हैं, ज्यादा अटैच होते हैं, हम एक दूसरे को समझ सकते हैं कि उसका क्या थिंकिंग है, बच्चे का क्या थिंकिंग है, मम्मी का क्या थिंकिंग है, पापा का क्या थिंकिंग है। ये सही समय है उन लोगों को हमको समझने के लिए। Okay sir, thank you sir, thank you. Next question to Shobhitru sir. Shobhitru sir. Principal sir ekta question korechen je kibhabe amader spiritual health ke amra increase korte pari.
স্পিরিচুয়াল হেলথ আপনি বলেছেন আমরা একটু বাড়াতে পারি স্পিরিচুয়ালের দিকে আমরা যেতে পারি স্যার একটু যদি বলেন আচ্ছা স্পিরিচুয়াল হেলথ কে আমরা কিভাবে ডেভেলপ করতে পারি ফার্স্ট অফ অল স্পিরিচুয়াল হেলথ এমন একটা বিষয় যেটাকে আমরা শুধুমাত্র অনুভব করতে পারি আমরা কিন্তু সরাসরি সেইভাবে এ করতে পারি না তবে এটা এর মূল যে বিষয়গুলি হলো ন্যায় সত্য শান্তি বা একতা এগুলোর মধ্যে সুসম্পর্ক স্থাপন করা এবং মানুষের বিশ্বাস অর্জন করা এই যে পথগুলোর মাধ্যমেই আমরা মানুষের বিশ্বাস অর্জন করতে পারি আর সেই পথের মাধ্যমেই আধ্যাত্মিক সুস্থতা বা স্পিরিচুয়াল ওয়েলনেস আমরা ডেভেলপ করতে পারি এছাড়া আমরা যদি দিনের একটা নির্দিষ্ট সময় যদি আমরা যোগাসনে কনসেন্ট্রেট করতে পারি বা যোগাসন করতে পারি তাহলেও কিন্তু স্পিরিচুয়াল মানে ওয়েলনেসের ডেভেলপমেন্টটা আসবে ঠিক স্যার আমি ওইটাই বলতে চাইছি যে আমরা যেমন যখন ছোটবেলাতে স্কুলে যখন পড়তাম আমাদের একটা প্রেয়ার করানো হতো প্রত্যেক দিন তো বা বাড়িতেও আমরা যদি আমরা নির্দিষ্ট টাইমে যদি প্রেয়ার করতে পারি এটা স্যার যদি একটু বলেন নির্দিষ্ট প্রেয়ার যদি আমরা করলে কি আমরা কি তাহলে কিন্তু আমাদের একটা উদার এবং সুন্দর মন তৈরি হয় যা আমাদেরকে মানে সারা দিনটা বা সর্বদা প্রশান্তিতে ভরে দেয় এবং জীবনে শান্তি এবং ভারসাম্য আসে এছাড়াও এইভাবে প্রেয়ারের একটা অর্থ হলো মানে নিজের মধ্যে মূল্যবোধ সম্পর্কে একটা উপলব্ধি আসা যা জীবনে উদ্দেশ্য এবং অর্থবোধকে প্রসারিত করে থ্যাংক ইউ স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমি ওই দীপক স্যারের কাছে যাব একবার দীপক স্যার বললেন খুব সুন্দর করে যে আমাদের ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য হ্যাঁ খুব সুন্দর বলেছেন ওইগুলো তো স্যার ওইগুলোই আর কি আপনি যেগুলো বললেন ওই এক্সারসাইজ করা যেগুলো বলছেন যে ওপেন এয়ারে এক্সারসাইজ করা নির্দিষ্ট ঠিক ব্যালেন্স রেখে ব্যালেন্স ডায়েট ফুড নেওয়া বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যদি রেস্ট নেওয়া বা ঘুমানো তো স্যার সেইগুলোর মধ্যে এক্সারসাইজ করা অনেকেই সেটা হয়তো করতে পারছেন বা ঘুমা হচ্ছে কিন্তু ফুডের কথা যদি আপনি বলেন স্যার নির্দিষ্ট ইনটেকের ফুড তো সবাই নিতে পারছে না তো সেইটা আর কোন অল্টারনেটিভ কিছু আছে কিনা ফুড মানে কিভাবে আমাদের ইমিউন সিস্টেম বাড়ানো যায় হ্যাঁ স্যার বলুন মানে ইমিউন সিস্টেমটা আমাদের কিভাবে বাড়াতে হবে যারা খেতে পাচ্ছে না তাই তো হ্যাঁ হ্যাঁ স্যার হ্যাঁ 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 যারা নির্দিষ্ট মানে খাবার পাচ্ছে না তাদের কি করতে হবে আর আমরা তো এইটা অ্যাকচুয়ালি নিউট্রিশন ইনটেকটা একটা ফ্যাক্টর যার উপরে আমাদের ইমিউনিটি সিস্টেমটা কিন্তু ডিপেন্ড করে ঠিক আছে এবার যদি কেউ যদি খেতে না পারে তাহলে তো প্রথমে তো তাকে একটা গভর্নমেন্ট বলুন বা যে কোনো সংস্থা বলুন তাকে কিন্তু আগে পেট ভরে খেতে দিতে হবে খাওয়ার ব্যবস্থাটা করতে হবে তারপরে হচ্ছে অন্য না এই জন্য আমরা যেটা বলেছিলাম কি আমরা যারা অনেকেই আমরা এমনও আছি যারা খাওয়া খাই কিন্তু আমরা কি খাচ্ছি না খাচ্ছি এটা আমরা কিন্তু লক্ষ্য করি না কিন্তু আমরা যতক্ষণ ডায়েট নেব না ততক্ষণ কিন্তু আমাদের ইমিউনিটির উপরে কিন্তু কোনো ধরনের এফেক্ট হবে না আমাদের বুঝতে হবে কি আমাদের শরীরে কিসের ঘাটতি আছে তো যদি একজন ঠিকসে খেতেই যদি না পারে তাহলে ওকে আমি ভালো খাওয়ার সাজেস্ট করবো কেন যদি আমি তাকে প্রোভাইড না করতে পারি এক সেকেন্ড হচ্ছে প্রথমে আমাদেরকে ওকে পেট ভরে খেতে দিতে হবে যাতে ও সাইকোলজিক্যালি একটু স্ট্রং হয় কিনা আমি খেতে পেয়েছি আমি আমার ইমিউনিটি সিস্টেমটা ভালো হবে এবার যদি আমরা যারা সক্ষম ভালো খেতে তাহলে আমাদের খাওয়ার মধ্যে কিন্তু ফ্রুটস ভেজিটেবলস এই ধরনের খাওয়াটা কিন্তু আমাদের প্রেফার করতে হবে অন্য অন্য রেগুলার খাওয়ার তুলনায় আর অ্যাভয়েড ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড যেগুলো সেগুলোকে আমাদের কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে শুধু খাওয়ার উপরে ডিপেন্ড করবে না সেটা আমাদেরকে প্রত্যেকটা জিনিস যেগুলো আমি বললাম এক্সারসাইজ করতে হবে ভালো খেতে হবে ভালো ঘুমোতে হবে মদ্যপান করলে চলবে না বা স্মোকিং করলে চলবে না এগুলো সব কিন্তু মেনে চলতে হবে অথবা আমাদের স্ট্রেসটাকে কম করতে হবে যাতে স্ট্রেস আমরা না হয় আমাদের স্ট্রেস সেগুলো কিন্তু মেনে চললেই তবে আমাদের ইমিউনিটি সিস্টেমটা বেশি গ্রো করবে না হলে হবে না
ठीक है सर, थैंक यू सर। मूर्ति सर ने पहले ही बता दिया कि मूर्ति सर का जो सन का एग्जांपल जो दिया सर ने, जो वो गाना पसंद करते थे लेकिन वो पहले नहीं गाता था, लेकिन अभी वो इन्वॉल्व हो गया। इसलिए जिसका जो पसंद है इसी टाइम में उनमें इन्वॉल्व होना चाहिए, है ना सर? मूर्ति सर, बहुत उनका अंदर, लेकिन वो फैमिली के कारण या किसी और दबाव से वो नहीं कर पाते। नहीं ये कर वो टाइम है, ये टाइम है खुद को एक्सपोज करने के लिए, प्रैक्टिस भी करना चाहिए। हम लोग इसको पेंडेमिक ना लेकर सर इसको पॉजिटिव लेना चाहिए, पॉजिटिव सिचुएशन, नॉट टू बी पेंडेमिक सिचुएशन। सर थैंक यू, थैंक यू, थैंक यू ऑल थ्री ऑफ यू। এখন এখন আমি আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সোনামণি ম্যাডাম আছেন, উনি প্রথমে একটু জয়েন করতে অসুবিধা হয়েছিল। সোনামণি ম্যাডাম শোনা যাচ্ছে? সোনামণি, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, তুমি এবার আজকে অনুষ্ঠানটা ঠিক আছে, এবার তুমি যদি জানিয়ে আমাদের আজকে একটু আলোচনা হলো স্যারদের সম্পর্কে একটু বলো, তারপরে আমি জগদানন্দ প্রতিষ্ঠাকে ডাকবো। সোনামণি শুনতে পাচ্ছো? শোনা যাচ্ছে? তাহলে আমরা আমাদের এই আজকের অনুষ্ঠানের একদম লাস্ট সেশনে চলে যাই। পত্তি স্যার, হ্যাঁ স্যার, আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে। তাহলে জগদানন্দ, আমি এবার জগদানন্দ পত্তি স্যারকে ভোট অফ থ্যাঙ্কস দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মে আই নাও রিকোয়েস্ট জগদানন্দ পত্তি স্যার টু গিভ ভোট অফ থ্যাঙ্কস। পত্তি, হ্যাঁ স্যার, প্রথমে প্রণাম জানাই ব্রহ্মানন্দ স্বামী স্যার, যিনি প্রথম থেকে আমাদের এই ওয়েবিনার শুনছেন। প্রণাম স্যার, আজকের এই ন্যাশনাল ওয়েবিনার ওয়েলনেস ইন প্যান্ডামিক সিচুয়েশন অর্গানাইজ বাই ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল এডুকেশন কাশীপুর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়, এই ওয়েবিনার আয়োজন করা আজকে নেই, তথাপি আজকের এই বিশেষ দিনে তার কথা বেশ মনে পড়েছে। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের মাঝেই একজন স্বর্গীয় পার্থ সারথি চ্যাটার্জি স্যার, যিনি কাশীপুর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ের শারীরশিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। হয়তো তার আশীর্বাদে আজ তার অসম্পূর্ণ ইচ্ছার পূর্ণতা আজ প্রকাশ করতে পেরেছি এবং নিজেকে তথা বিভাগের পক্ষ থেকে অত্যন্ত আনন্দ অনুভব করছি। আমি প্রণাম জানাই, তিনি যেখানেই থাকুন শান্তিতে থাকুন। আমাদের প্রিন্সিপাল স্যার পান স্যারকে আমি প্রণাম জানাই, জয়েন্ট কনভেনার সোনামণি ম্যাডামকে ধন্যবাদ জানাই, অর্গানাইজিং কমিটির অমিত স্যার ও বুবাই স্যারকে ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানের যে তিনজন স্পিকার ছিলেন, আমার স্যার